حبيب بن هارون رشيد حبيب هارون اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة العالمين شاب المدين سيدنا مولانا نبينا محمد وعلى آله وبيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا ومولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد كلمة شهادة پانچ بار أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله ذكر عشي نور سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر لا حول ولا قوة لا حول ولا قوة إلا بالله العلي العظيم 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 تقدير سبحان القدوس البارك سبحان القدوس ربنا ورب الملائكة والروح سبحان القدوس ربنا ورب الملائكة والروح سبحان القدوس ربنا رب الملائكة والروح سبحان القدوس ربنا ورب الملائكة والروح سبحان القدوس ربنا ورب الملائكة والروح كلمة استغفار پانچ بار استغفر الله ربي من كل ذنب واتوب اليه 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 سوره الفاتحه تنبر اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. سورة إخلاص نايبر. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. سورة الفلق بريتينبر. اعوذ بالله الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد. بسم الله الرحمن الرحيم. قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد. بسم الله الرحمن الرحيم. قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد. سورة الناس تنبر. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. أقال ذو الشريف. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة العالمين شافي المنيرين سيدنا ومولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين. كما صليت وسلم وبارك ورحمت على سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا ومولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين. كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين
سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وبارك ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافع المريد سيدنا ومولانا ونبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وبارك ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وبارك ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد اللهم ربنا آمين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين ربنا وجعلنا من لدنك وليا وجعلنا من لدنك نصيرا ربنا تقبل منا إنك أنت السميع العليم وإنك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا أرحم الراحمين حقاني درشدين اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة العالمين شافع النبيين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وبارك ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد لا إله إلا الله محمد رسول الله نور من نور الله صلى الله عليه وبارك وسلم الفاتحة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وبارك ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد لا إله إلا الله محمد رسول الله نور من نور الله صلى الله عليه وآله وسلم সম্মানিত বীর ভাইগণ দেশে বিদেশে দূরে বা কাছে আমরা যে যেখানে আছি আমরা যারা এই মজলিসে বসেছি মেহরবান করে আমরা সকলে আমলের নিয়তে শুনব এখান থেকে যা বলা হয় দিলের কান দিয়ে শুনব আমলের নিয়তে শুনব তবেই আমাদের ফায়দা হবে আর যারা আমরা আলোচনা করব মেহরবানি করে আমরা খেয়াল রাখব যে কোরআন এবং হাদিস থেকে যে আলোচনা করব নির্ভুলভাবে সহি কথা নির্ভুলভাবে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ এবং কোরআনের আয়াত আমরা সহি শুদ্ধি করে পড়ব ইনশাআল্লাহ আর বিশেষ করে আলোচনার সময় আমরা কোন ব্যক্তি কোন জাতি কোন দল কোন দেশ অর্থাৎ কোন মানুষ কষ্ট না পায় এমন ভাবে কথা বলবো কারণ দিলে আঘাত দিয়ে আমরা কোন কথা বলবো না ইনশাআল্লাহ যিনি বলবো তিনিও আমলের নিয়তে শুনব আর যারা শুনব তারা আমলের নিয়তে আমরা শুনব ইনশাআল্লাহ আর বিশেষ করে
আমাদের কামেল মোর্শেদ আমাদের জন্য যে মেহেরবানি করেছেন সেটা হলো আমরা যারা দূরে আছি এই যে করোনা আমাদের থেকে চলে গেল করোনা আমাদের জন্য করোনা হয়েছে সুবহানাল্লাহ করোনা আমাদের জন্য করোনা হয়েছে তাই বলে করোনা হয়েছে বলে আমাদের মোর্শেদ আমাদের যে লাইফের ব্যবস্থা করেছে তাই বলে পুরুষ যারা আছে আমরা বাড়িতে কেউ থাকবো না এটা মা বোনদের জন্য ব্যবস্থা বাড়িতে যারা বৃদ্ধ অসুস্থ অথবা ওই মসজিদের জন্য কর্মী তারা ছাড়া আমরা প্রত্যেকে যে যেখানে আছি যাদের সম্ভব তারা আমরা মসজিদে উপস্থিত হব ইনশাআল্লাহ আর যারা আলোচনা করব ইনশাআল্লাহ আমাদের মোর্শেদ আমাদের সামনে আছে আল্লাহ আছে রসুল আছে কামেল মোর্শেদ আছে অতএব আমরা আমলের নিয়তে আলোচনা করব আমলের নিয়তে শুনব এবং যাকে যতটুকু টাইম দেওয়া হয় মোর্শেদের পক্ষ থেকে আমরা সেই টাইমের মধ্যে আপনাকে সব একদিনে বলতে হবে তা না সংক্ষেপে গুছিয়ে অল্প কথার মধ্যে যাতে সকলের ফায়দা হয় এমন কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ হাকানে দোষে করি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক সময় কিন্তু 25 মিনিট সময় السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين وقال النبي صلى الله تعالى عليه وسلم اتقوا فراسة المؤمن فإنه ينزل بالنور الله تعالى وقال الله تعالى عينا في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم وبارك على خير سيدنا ورحمة للعالمين شهد المنافق سيدنا وعلى محمد وعلى آله وعلى بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا ابراهيم উড়ে যা উড়ে আজ এই মজলিসে মাহফিলের হাওয়া
جاوري اوري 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 جاوري اوري مدينه إنك حميد مجيد. يا دنيا قريه تكبر أكدين أمنا تكبر يا دنيا قريه تكبر أمنا أكدين تكبر شبايا مدير غوله جابي ونبي أبني غولنا اللهم صلى الله عليه وسلم شفيع الله من سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وعلى جماعته وعلى وسلم يا أمتي أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. আজকে এই মজলিসে উপস্থিত আমার পাশ মুর্শিদ কিবলাগণ হাক্কানি আঞ্জুমান কর্তৃক 10 দিন ইশারা উসিকুল মাহফিলের প্রথম দিন যে আজকে এই পবিত্র উসিকুল মজলিসে বিভিন্ন থেকে আগত আমার মুর্শিদের তৌহিদের জনতা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা মজলিসে আসার এবং বসার সৌভাগ্য বান হইতে পেরেছি এবং আমরা যে বসতে পেরেছি এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি বলি আলহামদুলিল্লাহ বিশ্ব নবী সরকারে দোয়া আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজারে আজহারে অসংখ্য লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ এই মজলিস সাধারণ কোন মজলিস নয় বাপ যে দিল্লির একজন মজলুম পাগল দেওয়ানা মজলুম যাকে বলে কে বুড়া পাগলের মতো রাস্তাঘাটে ঘুরে বেড়ায় তো আব্দুল কাদের হুজুরকে জিজ্ঞাসা করছে এই আব্দুল কাদের দিল্লি কি কোনো মানুষ দেখতে পাও তো হুজুর বলছে হুজুর আপনি কি বলছেন অলিতে গলিতে মানুষ এত কাক বলার মতো নয় এত মানুষ আর আপনি বলছেন দিলের অলি গলিতে মানুষ দেখা যায় গা বলার মতো নয় এত মানুষ তো হুজুর বললেন ওই মজলুম ব্যক্তিকে বললেন আল্লাহর অলি ব্যক্তিটা বললেন ঠিক আছে তুমি চোখটা বুঝাও সে চোখটা বুঝালো দেখছে সত্যি তো দিল্লির মুখে কোন মানুষ দেখতে পায় না চোর বাদর খিঞ্জির এসব দেখতেছে যে চোখ তাকিয়েছে দেখে যে এই কথাই বলেছে সে আর নেই সে গায়েব হয়ে গেছে বলুন সুবহানাল্লাহ তো আসলে মানুষ সংখ্যা কম আমার ধারণা মতে এই হাক্কানি আঞ্জুমানে যত মানুষ এসেছে এরাই হলো খাঁটি মুসলমান
খাঁটি মানুষ যে হাক্কানি আঞ্জুমান সুবি আজান গাজী রহমতুল্লাহ আলাইহি যে প্রতিষ্ঠান করেছে যিনি আজকে এই হাক্কানি আঞ্জুমানকে কায়েম করেছেন যে হাক্কানি আঞ্জুমান কিয়ামত পর্যন্ত থাকবে কিয়ামত পর্যন্ত থাকবে এই জন্য আল্লাহ রাসূল বলেন মান যারা আলেমা ফাকআনা যারানি মান সাফাহ আলেমা ফাকআনা সাফানি মান জালাসা আলেমা ফাকআনা জালাসানি ওয়া মান জালাসানি কানা মাই ফিল জান্নাহ আল্লাহর হাবিব বলেন সাহাবী আমি ও সাহাবী রে আমি নবী রাসূলুল্লাহ তোমাদের মাঝে আর থাকব না আমি ও চলে যাব কিন্তু শুনে রাখো আমার নায়ে যারা হবে ওলি আলেম যারা হবে আল্লাহ ওয়ালা যারা হবে আল্লাহর আশিক বান্দা যারা হবে যদি আলেমি হাক্কানির সঙ্গে যদি তোমরা দেখা করো তার সাক্ষাৎ যদি একবার করতে পারো রে আমি নবী রাসূলুল্লাহ সে যেন আমার সঙ্গে সাক্ষাৎ করল কত বড় সৌভাগ্যবান আমরা রসুলকে দেখতে পাই নাই কিন্তু নায়েবে রসুল পেয়েছি আমরা আল্লাহর ওলি পেয়েছি আমরা হাক্কানি পীর মোশায়েখ আমরা পেয়েছি আল্লাহ রসুল বলে সে যেন আমার সঙ্গে সাক্ষাৎ করে গেছে মান সাফা আলেমান দুনিয়ার অনেক মানুষ আবু জেহেল দেখেছে আবু সুফিয়ান দেখেছে উতবা দেখেছে সাইমা দেখেছে ওয়ালে আল্লাহ রাসূলকে তারা চোখে দেখেছে কিন্তু আমাদের সে সৌভাগ্যবান আমরা হয় নাই আমার রাসূল বলে গেছেন মান সাফা আলেমান যদি এরকম তোমরা আলেমে হাক্কানির সঙ্গে হাতটা মোসাফা করো আমি নবী বলে গেলাম সে যেন আমি নবী রাসূলুল্লাহ আমার হাতের মোসাফা করে গেছে শুধু তাই নয় শুধু তাই নয় আল্লাহ রাসূল কত সুন্দর ভাবে বলে গেছেন আমরা কর্মব্যস্ত মানুষ হব আমরা অনেক রকম ডিসব্যালেন্স হয়ে যাবে আমাদের আমাদের পদস্খলন হবে আমরা তো মানুষ আদম মাত্র সব গুণাগার আদম সন্তান মাত্র আমরা গুণাগার কিন্তু গুণা হলেও তার পবিত্র হবে আগুনে পুড়লে পড়ে সে তখন তার অবস্থাটা বুঝতে পারে ঠিক তদ্রবে আল্লাহ হাবি বলেছেন মান যারা সালিম এ আমার সালিয়া শুনো আমি দুনিয়ায় থেকে বিদায় হয়ে যাব কিন্তু না না যখন দেখবে গুনাই আমার নবী আমি নবী রাসূলুল্লাহ আমার ওয়ারিস আমার উত্তরাধিকারী নায়েবে নবী আল্লাহ ওয়ালা আল্লাহর আশীর্বাদের মসজিদ সেখানে হবে ওই মসজিদে কিছু সময় নিয়ে একটু বসে যাবে বসে যাবে মান জালাসা আলেমা কেননা ওই আলেমের মসজিদে যদি তোমরা বসে যাও ফাকআন্নামা জালাসানি ওই মজলিসে বসায় খাবে রে সে যেন আমি নবী রাসূলুল্লাহ আমার মজলিসে বসে বলেছে আমার বাবা ভাইরা ওই মজলিসে বসলে কি হবে যদি গুণাগার হন অন্যায় করেন ভুল ত্রুটি যদি করেন কিন্তু গুণা মাফের জন্য আল্লাহ ওলি দরবার রসুলের দরবার সাহাবী কেরামের দরবার তবে তবে নয় আউলিয়া কেরামের দরবার আল্লাহর ওলি দরবারে সে তোমার কোনো খালেস তোমার কোনো আল্লাহর কাছে খালেস দিয়ে তোমার কোনো তোমার তোবাটা আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে তাই আল্লাহ রসুল বলেছেন মান জালাসা আলেমা যারা আমার নবী আমি নবী আমার মজলিসে যারা বসে পড়ল ফাকাল নামাজ জালাসানি ওয়া মান জালাসানি
كان ماي في الجنة أرجي أمار مسلم مسلم أبغى سادة إكيني سادة موها بودين سادة كونو سايلين ناي كونو ديستاب ناي هوي هولور ناي الله رولي باجي دا بوله سيدا يتوم ما خبوش بيلاو چوب بيلاو حكومي نوبرو ثانبان بردري قولاو نيرامي نيرامي تي تنشو الله رولي তুমি তোমার জীবনটাকে উৎসর্গ করে দাও তোমরা এমন করে আওয়াজ করো না ডিস্টার্ব করো না বিয়াদবি করতে যেও না আদরের সঙ্গে যদি তোমরা আমার ওই রকমালে আমি নবী মুসলিমের কাছে বসে থাকো আমি নবী রাসূলুল্লাহ বলে গেলাম তারা মাই ফিল জান্নাহ আমি নবী রাসূলুল্লাহ তার সঙ্গে করে আল্লাহর দয়ার জান্নাতে চলে যাব এটি চলে হবে যে হাদিসে আমি বলেছেন ছোট্ট একটা হাদিস হে আল্লাহ ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিন্নুরিল্লাহ ছোট্ট একটা হাদিস অসংখ্য হাদিসের মধ্যে থেকে ছোট্ট একটা হাদিস ইত্তাকু পরেজ করো ভয় করো আল্লাহর ওলিদের অন্তর চোখ দিয়ে فإنه ينجر من نور الله تعالى আমরা যেমন চামড়া চোখে দেখি আল্লাহর ওলিরা আল্লাহর নূরের ভিতর দিয়ে দেখতে পায় তুমি কি মনে করে এসেছো তাও আল্লাহর ওলিরা সব বুঝা শুনে দেখে সুবহানাল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ কি মনে মকসদ তোমার কি আশা তোমার কি নিয়ে এসেছো নিয়ত স্বচ্ছ নিয়ত যদি হয় খাঁটি নিয়ত হয় আল্লাহ পাক তার নিয়তকে আল্লাহ কবুল করে নেবে এই যে ছোট হাদিসটা ইহুদি এই খ্রিস্টানদের পাদ্রি তারাও কিন্তু কিতাব মতলা করে আমরা শুধু মতলা করি না স্টাডি শুধু করি না ওরা পণ্ডিত অনেক কিতাব তারা মতলা করে স্টাডি করে সে দেখছে ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিন্নুরিল্লাহ আচ্ছা আল্লাহর অন্তর চোখ থেকে পরেশ করো আল্লাহর ওই নাকি নূরের ভিতর দিয়ে দেখে একটা খ্রিস্টান একটা পাদ্রি তার গোড়া একটা ক্রুশ ছিল বুঝতে পারলেন এবং সে কি করেছে মাথায় পাকড়ি বেঁধেছে লম্বা জামা মুসলমানের মতো এবং পাকড়ি টুপি বেঁধে বড় জামা গায়ে দিয়ে বার হয়েছে দেখা যাক আল্লাহর ওলিরা নাকি অন্তর চোখ দিয়ে দেখে আমি তো খ্রিস্টান সে তো দেখলে আমাকে বুঝতে পেরে যাবে সে কি করলো মুসলমানকে ধোকা দিবে আল্লাহর ওলিকে ধোকা দিবে সে গ্রামে চলে গেল বলে এখানে কোনো আল্লাহর ওলি আছে বলে হ্যাঁ যাও ওই গ্রামে আল্লাহর ওলি আছে সেখানে চলে গেলেন সংক্ষিপ্ত বলছি ভাই তো সেখানে গেলেন বলে আল্লাহর ওলি আছে বলে হ্যাঁ সে কি করলেন মুসলমান মতো সালাম দিয়ে দিলেন আসসালামু আলাইকুম সালামের কোনো জবাব আসলো না আল্লাহর ওলিরা তো জানে এটা গায়ের কম তো কি সালামের জবাব দিবে হাদাক আল্লাহ আল্লাহ হেদায়ত করুক ইচ্ছা তো কি ছিল তো বলছে বাবা কি করলে আমার কাছে এসেছো তো বলছে নবীর অসংখ্য হাদিসের মধ্যে থেকে একটা ছোট্ট হাদিস ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু মিন্নুরিল্লাহ আল্লাহর অন্তর চোখ থেকে পরেজ করো বলিলে আল্লাহর নবীরা নাকি নূরের ভিতর দিয়ে দেখতে পায় এর অর্থটা কি তো বলছে তিনি এটিকে বলে দিলেন বলে দেওয়ার পরে সে তার মন মর্জি মতো হলো না বলছে ঠিক হলো না আমি তো একটা খ্রিস্টান সে তো ধরতে পারলো না কিন্তু বলতেই পারলো না আবার তাকে উপেক্ষা করে আরেক গ্রামে গেছে সেখানেই বলছে আল্লাহ উড়ি আছে কেনে বলে হ্যাঁ সেখানে গেল আরেক জায়গায় গেল আরেক জায়গায় গেল আরেক জায়গায় গেল এইরকম করতে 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 হযরতের জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহির দরবারে উপস্থিত হয়ে গেলেন জোরে বলুন সুবহানাল্লাহ
সালাম বিনিময় হলো আল্লাহর ওই সালামের জবাব দিলেন না কিন্তু হাদাক আল্লাহ আল্লাহ হেদায়েত কোন কিন্তু বুঝতে পেরেছেন হযরত জুনায়েদ বাগদাদী হুজুর রাহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলে বাবা তুমি কে বলে আমি এসেছি এই জন্য এই ছোট্ট হাদিসের একটু তর্জমা একটু ব্যাখ্যা আমি শুন তুলে দাঁড়িয়ে দেন বলে তুমি অর্থ জানবে না তর্জমা জানতে চাও না মূল হাকিকাতটা তুমি জানতে চাও বলে হাকিকাত অনেক জায়গায় গেছি কেউ তো ধরতে পারলো না কারণ সে তার ক্রোশ চিহ্ন সে খ্রিস্টান পাদ্রি কেউ তো বলতে পারলো না তো আপনি আপনার কাছে এসেছি এই জন্য জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বলছে এ খ্রিস্টান তোর গোড়ায় যে ক্রুশ চিহ্ন দিয়ে পাখি বেঁধে মাথায় টুপি দিয়ে বড় জামালাই দিয়ে এসেছ প্রশ্ন জিজ্ঞাসা করতে এই হাদিসটার অর্থ জানতে চাও না এর হাকিকাতটা জানতে চাও বল এর হাকিকাতটা আমি জানতে চাই জোরে বলেন আল্লাহ ওই সময় বলেছিল এই খ্রিস্টান পাদ্রি কবে শুনে রেখে দে তোর বলাই যে ক্রোশ চিহ্ন রয়েছে তুই মুসলমানের ড্রেস পরে মাথায় পা দিয়ে নিয়ে তুমি পড়ে এসেছিস প্রশ্ন জিজ্ঞাসা করতেই আল্লাহ নবীর ছোট্ট অসংখ্য হাদিসের মধ্যে একটা ছোট্ট হাদিস এর তর্জমা জানতে এসেছিস কিন্তু যা শোনো শোনো তুই এর আগে যত জায়গায় গিয়েছিস তারাও আল্লাহর ওই কিন্তু তারাও সঠিক জবাব দিয়েছে কিন্তু তোর মনোগত হয় নাই কারণ তুই এই জন্য করে হয় নাই সব জায়গা থেকে ফিরে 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 তুই আমার হাতে আসে এর হাকিকাত হলো এ খ্রিস্টান তুমি জেনে নাও তুই আমার হাতে বায়াত হয়ে ইমানি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবি তুমি জোরে বলুন না এই জন্য এর হাকিকাত এর হাকিকাত বুঝে তখন সিদ্দিক বলল যে হুজুর আপনি হাত বাড়িয়ে দেন সে হাত বাড়িয়ে দিল সে সত্যকে বুঝতে পারলো হককে চিনতে পারলো তখন সে পড়ে দিল আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারিকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু যে যেমন তার তেমন ঠিক তদ্রুপি সব আল্লাহর কাছাজি আল্লাহর ইচ্ছা আল্লাহর মেহরবানি একটা সময়ের অপেক্ষা বহু জায়গায় গেল কিছু হলো না শেষ পাশে হুজুর কাছে গেলেন তার হাতে বয়াত হয়ে সে মুসলমান হয়ে গেলেন তো আজকে আমরা আসি যাচ্ছি যাওয়া আসাই আমাদের মকসদ যদি আল্লাহ পাওয়া আসা হয় রসুল পাওয়া আসা হয় কানে লই আল্লাহ পাওয়া আসা হয় ইনশাআল্লাহ আমরা আল্লাহকে সহজে পেয়ে যাব রসুলকে সহজে পেয়ে যাব কানে লই আল্লাহকে আমরা পেয়ে যাব যদি আমরা পেয়ে যাই ইনশাআল্লাহ তাআলা তার জান্নাত অবধারিত জোরে বলুন যাই হোক ভাইজান অনেক সময় নিলাম সময়ের মধ্যে যদি বিয়াদি হয়ে থাকে আল্লাহ তাকে মাফ করে দেবেন সবাই আমরা হাক্কানি দরুদ করি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারাক আলা আব্দিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজাহিদ بسم الله الرحمن الرحيم السلام عليكم نعم حقاني درسي اللهم صل على محمد وعلى آل محمد رمضان للعالمين وصلى من سيدنا وعلى نبينا محمد وعلى اله وحرمت الاجريات والمعاني وصحابه
جتنا ہو سکے پرہیزگاری اور حلال روزی کے لیے دعا کریں. اے اللہ تعالیٰ حلال رزق کھانے کی توفیق عطا فرما دے. اور نہ کہہ دے گا ہندوستان میں سود جائے ہے. اللہ ایک رسول ایک قرآن ایک شریعت ایک چار چیز بنایا اللہ تعالیٰ نے. چار چیز میں ایک چیز بھی کم ہے اس کا ٹھکانہ کیا ہوگا اللہ ہی جانتا ہے. آپ کا مسجد کہتا ہے سود سے بچیں, انٹرسٹ سے بچیں, لون سے بچیں, پورا پوری دنیا سے عمل کر کے جائیں. مسلم نے وظیفہ دیا, وظیفے کے بارے میں بولنے میں غلطی ہوگا تو ہم معاف کریں گے. سورہ فاتحہ پڑھیں گے ایک بار 20 بار کا ثواب, 3 بار سورہ اخلاص پڑھیں گے ایک ختم کلام پاک کا ثواب ملے گا. فلق اور ناس پڑھنے سے بھوت پریت آسیب سے آدمی بچتا ہے. حقائق درود شریف پڑھنے کا بہت بڑا ثواب ہے. جس وقت انسان ایک بار حقانی درود شریف پڑھ کے پورا کرتا ہے اس کو 300 درود کا ثواب ملتا ہے. اللہ تعالیٰ نے اللہ کا وعدہ ہے. اب دیکھ لے مرشد کا حکم ہے. اللہ سورہ فاتحہ کو اللہ تعالیٰ نے تختی پر لکھ دیا, تختی بھر جاتی ہے اس کے مٹھی پر آمین لکھا ہوا ہے. تختی نے سجدہ کیا, اللہ تعالیٰ نے سوال کیا اے تختی تو کیا چاہتی ہے؟ کہا کہ اللہ تعالیٰ سورہ فاتحہ پڑھنے والے کو بخش دے. تو اللہ تعالیٰ نے کہا اے تختی تم سر اٹھا, میں نے سورہ فاتحہ پڑھنے والے کو بخش دیا. کیا مرشد غلط پڑھایا؟ فرقہ پرستی سے کیا مطلب؟ ہم مر مٹیں گے اسی پر جو ہمیں باپ خدا کر دے, یعنی اللہ تعالیٰ سے ملا دے. مرشد دعا کرتے ہیں الہی رحمت زیادہ کر تمام عالم پر. اور لو اور تم بھی دعا کر کے آنا, نبی پیغمبر رش کریں گے. کاش کی یہ دعا ہمیں ملی ہوتی جو کہ حقانی انجمن کو ملا, صوفی اجل گاچھی رحمت اللہ علیہ کو. کتنا بڑا مرتبہ دیا آج دیکھ لیں. ایک مرید تھے مولانا ادریس رحمت اللہ علیہ, جو ہے مرشد تلاش کرتے کرتے پوری دنیا کا بھرمڑ کیا, یہاں تک کہ مدینہ پہنچ گئے. لوگ کہتے ہیں کہ مدینہ پہنچ گئے, یا کہ کہتے ہیں کہ میں ان کے خاندان کا گیٹ مبارک کھول دو. کہا ایسا ہی کھل جائی اے؟ اس کے بعد 15 دن دینے پر بیٹھے رہے میرے بھائی. 15واں دن اپنے سے گیٹ مبارک کھلا, اندر سے آواز آئی بیٹے ادریس ادھر آؤ, کیا چلے ہو؟ کہا کہ مرشد تلاش کرتے کرتے یہاں سے یہاں چلا آیا, مرشدے نہ ملت رہے. دیکھ لے حکم ہوا. آج ہم کس کی بات کا انکار کرتے ہیں میرے بھائی؟ مولانا ادریس رحمت اللہ علیہ کو حکم ہوا کہ اے مولانا ادریس تم باغ ماری چلے جاؤ. کس کی بات کا انکار؟ یہی انہیں مبارک کے گیٹ مبارک پر کھڑے ہو کر کے مختصر میں آ جاتے ہیں اور گیٹ مبارک پر کھڑے ہو کے یہی سوچ رہے ہیں کہ کامل ہوگا تو بلائے گا اور درود شریف پڑھنے لگے. مرشد صوفی اجل گاچھی رحمت اللہ علیہ اپنے خادم کو بھیجتے ہیں, خادم جو ہے گیٹ مبارک کھول کر کے بند کر دیتے ہیں. کہا حضور ایسا آدمی نہیں دیکھا. کہا کہ بلاؤ, جلدی بلاؤ. جاتے ہیں مولانا ادریس رحمت اللہ علیہ. میرے بھائی ابھی بھی وہی بات ہے. کہتے ہیں مرشد کہتے ہیں کیا چلے ہو مولانا, تم کو کس نے بھیجا؟ اس کے بعد بھی تمہیں یقین نہیں تھا اور دل میں سوچ رہا تھا کہ کامل ہوگا تو بلائے گا اور درود شریف پڑھ رہے تھے. اتنا کہنا تھا کہ مولانا ادریس رحمت اللہ علیہ سجدے میں چلے جاتے ہیں. کہا کہ اٹھ کے بیٹھ مولانا, اللہ کا ولی کسی سے نہیں ڈرتا ہے, چاہے وہ ہو کے. کہا اٹھ کے بیٹھ. کہتے ہیں کیا چلے ہو؟ کہا کہ حضور مریض ہوں گے. کہا بابا آپ تو عالم ہو, ہم تو جاہل ہیں. اے مرشد جو کہ اس وقت 18 بھاشے میں وظیفہ چل رہا تھا میرے بھائی, 18 بھاشا
اس کے بعد جو ہے بہت دیر ہو جاتی ہے. کہا کہ اے مولانا ایک بات مان لے, آج ہم لوگ لے کے علم اتراتے ہیں, میرے بھائی مرشد کی پیروی کرنے ہوگی, مرشد کا اتباع کا ماننے ہوگا. جس نے اپنے مرشد کو مان لیا اور اس کے اللہ رسول صلی اللہ علیہ وسلم کی زیارت کر لیا. نہیں آج ہم لوگ نہیں مانتے, کر کے دکھایا مرشد. اب اس کے ماں کہتے ہیں مولانا کہاں کہ جتنا علم ہے نا سب تاک پر رکھ دے, سب تاک پر رکھ دے تب تو سمجھوتا, ورنہ خانقاہ سے گیٹ آؤٹ باہر. مولانا ادریس رحمت اللہ علیہ سوچنے لگتے ہیں, اے اللہ اے زندگی کی کمائی کہاں رکھوں. اس کے بعد بہت دیر ہو جاتا ہے, صوفیہ جنگاچی رحمت اللہ علیہ نے کہا مولانا ٹائم 3 منٹ ورنہ خانقاہ سے گیٹ آؤٹ. اب اس کے بعد مولانا ادریس رحمت اللہ علیہ کہتے ہیں کہا حضور میں نے سارے علم کو تاک پر رکھ دیا. اتنا کہنا ہم تھا مولانا صوفیہ جنگاچی رحمت اللہ علیہ نے کیا کہا, اے مولانا 70 برس کی عبادت 7 منٹ میں طے کر لیا. کتنا بڑا مرتبہ دیا, اپنے مرید کو ایک مرشد دیتا ہے. آج ہم لوگ نہیں مانتے ہیں, خالی فرقہ کے پیچھے دولت اڑیا, کچھ نہیں ہے. میرا مرشد حق ہے, اے اللہ قولیا حق ہے, میرا مرشد عرش ہے. بھائی دید بستانی رحمت اللہ علیہ کا مرید ایک خواب دیکھتا ہے, بولنے میں غلطی ہوگا تو معاف کریں گے. خواب دیکھ رہا ہے کہ میں عرش کو سر پر لیے ہوا ہوں. اس کے بعد جو ہے جاتا کیا نام ہے کہا صبح ہو گئی, پریشان ہے, اس خواب کی تعبیر کس سے پوچھا جائے. کہا کہ چلو مرشد کے ہاں ہی چلتے ہیں. جب گیا تو مرشد کا جنازہ مرشد کے گھر سے نکل رہا تھا. پریشان ہے مریض, اتنی بھیڑ ہے کہ کندھا نہیں دے سک رہا ہے. جا کے چپائی کے نیچے سر لگا دیا. میرے بھائی اس جنازے سے آواز آئی, فلانے تیرے خواب کی تعبیر ملی. اے اللہ کے اولیاء کیا ہیں, عرش ہیں, مانے اور کچھ نہیں. فرقہ تو اتنا دوڑی کہ سب گھبرا جائے. آج جہاں حقانی انمر رہی نا وہاں کیوں نہ جائی, کوئی نہ جائیے. میرے بھائی دیکھ لیں سارے اولیاء کی حاضری, مرشد کر کے دکھایا اپنے مرید کو. مولانا ادریس رحمت اللہ علیہ کہتے ہیں کہ حضور ہم جائیں گے اجمیر. اجمیر جاؤ گے, تمہارے خاندان کے لوگ ہیں. کہا کہ ہاں جو اجمیر جائیں گے. کہا کہ ٹھیک ہے, میرا سجرا لکھ دو, میرا سجرا لکھ دو. سارے اولیاؤں کی حاضری شروع ہو گئی, سارے کے سجرے لکھے جا رہے تھے. اس کے بعد خواجہ صاحب کا نمبر آ گیا. مولانا کیا نام, صوفیہ جنگاچی رحمت اللہ علیہ نے کیا کہا, اے مولانا اوپر مت دیکھو, اوپر مت دیکھنا. انہیں سے مقصد تھا, ترچھی نگاہ دیکھا اور سارا سجرا لکھ دیا ان کا. یہاں تک کہ مکہ کے امام کا نمبر آ جاتا ہے. میرے بھائی مرشد مکہ سے باغماری کو جوڑ دیا, جوڑ دیا, مکہ کے امام کا نمبر آ گیا. مولانا ادریس رحمت اللہ علیہ کو سجرا لکھنے میں دیر ہو جاتا ہے. صوفیہ جنگاچی رحمت اللہ علیہ نے کیا کہا, اے مولانا دیر ہو گیا. کہا کہ حضور ان کو آنے میں دیر ہو گیا, اس لیے مجھے لکھنے میں دیر ہو گیا. اس کے بعد کہا کہ سر اٹھا کے دیکھو. سر اٹھا کے دیکھتے ہیں تو کیا کہا کہ یہ کون ہے. کہا کہ یہ مکہ کے امام ہے, یہ مکہ کے امام ہے. میرے بھائی مرشد دکھا رہا ہے اپنے مرید کو, یہی دکھا رہا ہے باغماری میں, یہ پریکٹیکل ہے میرے بھائی. اس کے بعد جو ہے کہا کہ عصر یا مغرب کا وقت ہو رہا تھا. کہا کہ یہ نماز کہاں پڑھیں گے. کہا کہ ایک پیر ہاں اور دوسرا پیر خانہ کعبہ کی سر زمین پر ہوگا, یہی ان کی سواری ہے. آج مرشد ہم لوگ کو دے دیا, پڑھو. اتنا اچھا چیز نہیں ملے گا. مرشد پریکٹیکل کر کے سب کچھ دکھایا اپنے مرید کو. کہاں جو ہے صوفیہ جنگاچی رحمت اللہ علیہ, ایک مولانا دیوبندی صاحب رحمت اللہ علیہ تھے, یہی خانقاہ ہے میرے بھائی. ہر فرقہ ساتھ ہے, وہ فرقہ کے اگر ساتھ رہتا ہے تو جان لو. کہ اس کے بعد کہتے ہیں
مولانا صوفیہ جان گاچھی رحمۃ اللہ علیہ نے کہا اے مولانا تو تو عالم ہے تھوڑا جیسے اللہ کے رسول صلی اللہ علیہ وسلم دعا کیا نام ہے وضو کرتے تھے کر کے دکھا دے پریشان ہے عالم ہے پریشان ہے اب اس کے بعد کہتے ہیں چلو حق پر بیٹھ جاؤ نہیں بیٹھتے ہیں مرشد کا آج تو حکم مان لے حکم مان لے آج بیٹھ جاتے ہیں اس کے بعد جو ہے کہتے ہیں کہ بناؤ نہیں بناتے ہیں مرشد بنانا شروع کیا جب ہاتھ دھلتے ہیں تے کرتے مولانا صاحب تین بار بھی ہو چکے اس کے بعد مرشد سوال کرتا ہے اپنے مریض سے کہ اے مولانا تو نے کیا دیکھا کہا کہ آپ کے بغل میں اللہ کے رسول صلی اللہ علیہ وسلم کو دیکھا نہیں آج ہم لوگ کیا کر رہے ہیں پڑھیں جو چیز مل گیا وہ کہیں نہیں ہے ایسا مجلس نہیں ہے نہ ایسا وظیفہ ہے نہ ایسا مرشد کہیں نہیں ہے مرشد کہاں ایک مولانا صاحب آتے ہیں جو ہم لوگوں کے پوشیدہ ہوئے ہیں ساول سنگاپوری رحمت اللہ علیہ انہیں کے ہاں ایک مرید آیا مولانا صاحب تھے کہا کہ حضور ہم جائیں گے حج کے لیے کہا کہ ہاں حج کے لیے جاؤ گے ایک مٹی کا ڈھیلا لے لینا تیمم کے لیے ہر جگہ پاکیت میں ملتا ہے قریب 90% حقانی انجمن والوں کو اور تو کہہ دے گا کہ آئے بھائی آج تیمم برخاست برخاست نہ ہوئی مرشد کا حکم ہو مان لیا وہی کامیاب ہے ورنہ کوئی مقصد حل ہونے والا نہیں ہے میرے بھائی دیکھ لے مرشد کر کے دکھا رہا کہا کہ ایک مٹی کا ڈھیلا لے لینا اب مولانا صاحب مسکراتے ہیں ہنستے ہیں کہا کہ لے لینا بچ جائے گا تو تیرا اور نہیں تو ایئرپورٹ پر لے لے گا تو اس کا اب اوکے کے چھوئے فرشتوں نہ چھوئے کون چھوئے گا مرشد کا حکم ہے اس کے بعد جو ہے جاتے ہیں وہ مولانا صاحب مختصر میں ایئرپورٹ پہنچ گئے یہاں تک کہ جہاز میں بیٹھ گئے اور جہاز جو ہے اڑ گیا فلائٹ اڑ گئی ایک یا کتنا گھنٹہ چلا کہ جہاز کا پانی ختم ہو گیا جہاز کا پانی ختم ہو گیا میرے بھائی مولانا صاحب پریشان ہیں اے اللہ لگتا ہے کہ نماز قضا ہو جائے گی اب وہ جو ہے ڈھیلا نکال لیتے ہیں دیکھ کے رونے لگتے ہیں ہچکی بن گئی میرے بھائی اب اس کے بعد جو ہے پریشان ہے یہاں تک کہ لگا کہ ٹائم چلا جائے گا جیسے تیمم کیا بغل والا حاجی کیا کہا اے حاجی ہم کو بھی دے دے بغل والا حاجی کیا کہا اے حاجی ہم کو بھی دے دے جتنے جہاز میں بیٹھے ہوئے تھے مرشد نے سارے کے نماز کو تیمم کے ذریعے بچا لیا ورنہ اس کا ٹھکانہ کیا ہوتا اللہ ہی جانتا ہے آج ہم لوگ کے مرشد دے دیے پڑھے اور کچھ نہیں میرے بھائی دنیا دیکھنے کدھر جا رہا ہے میرا ایمان کمزور ہے ورنہ کچھ نہیں کیوں پہلوان نہیں کی اس کے بعد مولانا صاحب جاتے ہیں پھر آئے حضرت سے ملاقات کے لیے آتے ہیں مرشد کو دیکھتے ہیں تبھی رونا شروع کر دیا پریشان ہے کہا مرشد کہتے ہیں کہ کیا بات ہے مولانا تیرا حج نہیں ہوا کہ ارکان باقی رہ گیا کہا کہ حضور میرا مرشد جہاز کے پانی کو بھی دیکھتا ہے مرشد نے کیا کہا ہے مولانا آج سمجھے ہو مرشد دل کی بات کو جانتا ہے یہ حق ہے اس لیے ہم اس کو مانے اللہ جو میرے مرشد نے مجھے وظیفہ دیا ہے اس پر عمل کرنے کی توفیق عطا فرما دے دعا کریں اللہ تعالیٰ مرشد کی نافرمانی سے بچا دے مرشد سے محبت عطا فرما دے یہی ہے اس لیے آپ اس کی اتباع کریں مانے اپنے مرشد کو انشاءاللہ تعالی اس کے بعد جو ہے اللہ کے رسول صلی اللہ علیہ وسلم کو اللہ تعالی نے 50 وقت کی نماز دیا کہ 50 ٹائم 5 5 0 آج تو 5 ٹائم میں گھوٹالا ہو جاتا نہ کوئی کی ٹائم گھوٹالا ہو لگا تیار اور کر کے ہمیں تو چھوڑ کے چل جاتی ہے اللہ موسیٰ علیہ السلام کھڑے ہیں کہہ رہے ہیں اللہ کے رسول صلی اللہ علیہ وسلم آپ بہت خوش ہیں کہا کہ اللہ تعالیٰ نے موسیٰ 50 وقت کی نماز دیا کہا کہ اللہ کے رسول صلی اللہ علیہ وسلم میری تو اتنی تگڑی امت تھی جو کہ 2 وقت کی نماز نہیں ادا کر سکی آپ کی امت تو کمزور امت ہے آپ کی امت کیسے پڑھے گی ایسے ہی کہہ کے 3 بار بھیجا
تیسری بار جب آتے ہیں موسیٰ علیہ السلام نے کیا کہا ایک بار اور کہا کہ اے موسیٰ اب ہمیں جانے میں شرم آتی ہے تو انہوں نے کہ اللہ تعالیٰ نے کیا کہا اے نبی صلی اللہ علیہ وسلم آپ کی امت پانچ وقت پڑھے گی میں 50 وقت لکھ دوں گا کتنا بڑا مت ہے ہم لوگ نماز نہیں پڑھتے نماز وظیفہ قرآن یہی جائے گا دنیا سے میرے بھائی ماں باپ کی خدمت اس لیے ہم لوگ ماں باپ کو چھوڑ دیتے ہیں دیکھ لیں ایک ماں جو ہے اپنے اولاد کے لیے اپنا اولاد کو نماز کی تعلیم دے رہی ہم لوگ کہا نہیں کرتا ہے کہا کہ نہیں کرتا دے نماز کی تعلیم دے رہی ہے کہہ رہی بیٹا نماز پڑھ لے کہا کہ یہ ماں کیا نماز نماز کرتی ہے نماز پڑھنے سے پیسہ ملے گا کیا کہا کہ ہاں ان کی ماں نے کیا کہا ہاں ملے گا تمہیں کہا کہ پیسہ ملے گا تب تو پڑھیں گے آج نسل کیا ہے اے بابا موبائل چاہیے کتنا لگی بھیا کہا کہ 50,000 ایک لاکھ ڈیڑھ لاکھ اسی میں لگا ہوا ہے بغل سے ماں چلا جائے باپ چلا جائے بھائی چلا جائے کوئی گزر جائے اس کو پتا نہیں ہے بڑا چھوٹا کیا ہے دیکھ لیں ماں کہہ رہی ہے بیٹا نماز پڑھ تمہیں پیسہ ملے گا اب جو ہے جب وضو بنانا شروع کرتے تو جو ہے مصلی بچھاتی اس کے نیچے پیسہ رکھ دیتی ایسے ہی بہت دن سلسلہ چلا ایک روز مغرب کا وقت ہو گیا ان کو آنے میں دیر ہو جاتا ہے اب جو ہے ان کی ماں جو ہے کھانا بنا کیا نا نماز پڑھ کے کھانا بنانا شروع کر دیتی ہیں اب اس کے بعد وہ آتے ہیں جلدی جلدی دوڑے دوڑے آتے ہیں وضو بنایا مصلی بچھا دیا اور کھڑے ہو گئے ان کی ماں نے کیا کہا اے اللہ جو میرا کام تھا میں نے کر دیا اے اللہ ہدایت دینا تیرا کام ہے اب جو ہے جب نماز پڑھ کے فارغ ہوئے تو کیا دیکھتے ہیں مصلی اٹھایا تو کیا دیکھا کہ مصلی پورا پیسے سے بھرا ہوا تھا آج ہم لوگ نماز نہیں پڑھتے اپنے اولاد کو بھی نہیں کہتے ڈر سے کہیں کچھ کہنے دے نہ کہ بیٹا نماز پڑھا یہ بات دنیا میں دنیا سے یہ جائی پہلا سوال ہوئی پہلا سوال کیونکہ اپنے نبی کو نہیں چھوڑا اللہ کے رسول صلی اللہ علیہ وسلم سے اللہ تعالیٰ نے پہلا سوال کیا اے نبی صلی اللہ علیہ وسلم آپ میرے لیے کیا لائے ہیں کہا کہ التحیات للہ والصلوات والطیبات والسلام علیک ایھا النبی پورا پڑھ ڈالا اے اللہ اے آپ کی پاک نماز ہم لوگ کیا دیں گے نماز بڑھاپا آ جائے تب تبر نہیں کہ سمجھوتا ہو بڑھا ہو گیا انسان تو بھی نہیں بڑھا ہو گیا انسان داڑھی نہیں بڑھا ہو گیا انسان نماز نہیں بڑھا ہو گیا انسان قرآن نہیں داڑھی پر بھی سمجھوتا نہیں ہے میرے بھائی ایک اللہ کے رسول صلی اللہ علیہ وسلم کے ایک صحابی تھے ان کو ایک ہی داڑھی کا بال تھا ایک تھو گنتی میں ایک تھے اب جو ہے نہا لیتے تو گھنٹوں کنگھی کرتے ایک دن کنگھی کر رہے تھے کہ اللہ کے رسول صلی اللہ علیہ وسلم جا رہے ہیں دیکھ کے مسکراتے ہیں اب وہ صحابی پہنچ جاتے ہیں وہاں تو اللہ کے رسول صلی اللہ علیہ وسلم دیکھ کے ہنستے ہیں ایسے ہی دو تین دن ہوا تو وہ سوچتے تھے کہ نہیں اچھا نہیں لگ رہا ہے اس لیے اس کو کاٹ دیا کاٹ دیا یا چھیر کے لے جا کے موری میں ڈال دی تھی جہاں دیکھ لیں اس کا مرتبہ اس کے بعد جو ہے کہا کہ اب اللہ کے رسول صلی اللہ علیہ وسلم کے سامنے جاتے ہیں اللہ کے رسول صلی اللہ علیہ وسلم نے چہرے انور کو گھما لیا پریشان ہیں صحابی ہیں کہا کہ اللہ کے رسول صلی اللہ علیہ وسلم اس سے کون سی غلطی ہوئی جو بتایا جائے کہا کہ تُو نے ایک داڑھی کے بال کو کاٹ دیا کہا کہ آپ ہنستے مسکراتے تھے ہم سوچا کہ اچھا نہیں لگ رہا ہے اس لیے میں نے کاٹ دیا کہا کہ میں اس لیے ہنستا مسکراتا تھا کہ تمہارے ایک داڑھی کے بال میں جنت کی 70 حورے جھولا جھول رہی ہیں آئے ہم لوگ کاٹ کے لے جا کے موری میں ڈال دیا حقانی درود شریف ہو گئے شکرا لگے
السلام عليكم ورحمة الله وبركاته. حتى نقول الشريف اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شرف المجرمين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون أو كما قال النبي صلى الله عليه وسلم من أعذني وليا فقد أذنت بالحرب إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. حتى نقول الشريف اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المجاوبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. معزز محترم أمر محمد رو قدر شيخ حضور قبلة دامت بركتهم উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণ প্রিয় ভাই ও বাবাজিরা অনেকে লাইভে অংশগ্রহণ করেছেন সকলের কাছে দোয়া পাবার আশায় আবারও সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু. আলহামদুলিল্লাহ সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যেই মহান মালিক আল্লাহ রাব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন যিনি আমাদেরকে ভালোবেসে দয়া করে একটি বছর পার করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র কামিল ওলি আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন এবং মসজিদের এই ছাতাইতে বসতে পেরেছি এই জন্য সকলে জীবনের সকল শক্তি উদার করে দিয়ে সেই মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালেমাত শুকর আদায় করছি সকলে বলি আলহামদুলিল্লাহ. আল্লাহ যদি আমাদেরকে এখানে আসার সুযোগ না করে দিতেন আমরা এখানে কেউ আসতে পারতাম না,
আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি নালায়েক গুনাহগার একটা আলিফের জ্ঞান নেই বিদ্যা নেই বুদ্ধি নেই আমল আরো খারাপ শুধু আমার মুর্শিদের হুকুম পালনার্থে একটু দোয়া নেবার জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনারা যারা এই উপস্থিত হয়েছেন আপনারা আল্লাহর ওলি আছেন কামেল হাফেজ মুফতি আছেন মুহাদ্দিস আছেন আমি আপনাদের পায়ের ধুলার যোগ্য নই বেয়াদবি ভুল হয়ে গেলে আল্লাহ রাস্তায় মাফ করে দেবেন কারণ এই দরবার হলো খাস আল্লাহর দরবার এই দরবার হলো 1,24,000 পয়গম্বরের দরবার এই দরবার কালাম পাকের দরবার জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজম গাছে রহমতুল্লাহ আলাইহির দরবার এটার গুনাহ মাফ করার দরবার যারা এই মজলিসে এসে বসে গিয়েছেন আমার মুর্শিদ সাগর সিংহ রহমতুল্লাহ আলাইহির দরবারে বয়ান শুনেছি যারা এই ওলি আল্লাহর এই চাটাইতে এসে বসে গিয়েছে তাদের তাম জিন্দগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে মুর্শিদ বলেছেন শুধু তাই নয় তাদের পিতামাতার পর্যন্ত জিন্দগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে কারণ এই মজলিস হলো গুনাহ মাফ করার মজলিস যেই মজলিস ছিল প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস ছিল সাহাবায়ে কেরাম গুনাহ করে করে জীবনটাকে বরবাদ করে ফেলেছে রাসূলের দরবারে উপস্থিত হয়েছে নিজের ভুলকে স্বীকার করেছেন তওবা কাটিয়ে নিয়েছেন আর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কালেমা শাহাদাত পাঠ করিয়ে দিয়ে আল্লাহর হাবিব সাথে সাথে ঘোষণা করে দিয়েছেন তোমার তাম জিন্দগির গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন আজকে আমরা সেই নবীওয়ালা মজলিসে আসতে পেরেছি সেই মসজিদের চাটাই এসে বসার সুযোগ পেয়েছি এখানে আমার মসজিদ আমাদেরকে তওবা করিয়ে দিয়ে কালেমা শাহাদাত পাঠ করিয়ে দিচ্ছে বিশ্বের মানুষ এক আল্লাহর গোলামি করো এক আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো তোমাদের জিন্দগির গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবে তাই জন্য আমি পাক্কা মোল্লা থেকে সূরা ইউনূসের 62 নম্বর আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ তাআলা কি সুন্দর করে কামিল ওলি আল্লাহ দিয়ে ব্যাপারে গ্যারান্টি দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না ওলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় খবরদার আমার বন্ধু যারা আউলিয়া যারা লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন তাদের কোনো ভয় নেই ডর নেই তাদের কোনো চিন্তাও থাকবে না শুধু এই জগতে নয় পরলোকেও তাদের কোনো চিন্তা ফিকির কোনো টেনশন থাকবে না এটা আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের মাঝে পরিষ্কার করে নবীজি শুনিয়ে দিলেন ওয়ামার সাহাবারা শুনো কিয়ামতের দিন মুসিবতের সময় যেদিন মানুষ পরেশান ভোগ করবে মানুষ সেদিন হয়রান হয়ে যাবে আকাশের দিকে হা করে চেয়ে থাকবে হাসরের ময়দানে মানুষ এত পরেশানি ভোগ করবে ওই পরেশানির দিনে আমার উম্মতের মধ্যে আমার এক শ্রেণীর উম্মতেরা তারা আল্লাহর আরশের ছায়ার নিচে নূরের মেম্বারে বসে থাকবে সবাই উপস্থিত জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ জিজ্ঞেস করার উদ্দেশ্য এই জন্য ছিল মনে করেছিল যে আল্লাহ হাবিবকে জিজ্ঞাসা করি আর যদি আমাদের নামটাই ঘোষণা দিয়ে দেয় আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন কি বলেছে আল্লাহ হাবিব বিশ্বনবী বলেন আল্লাহর ওই নবীর মেম্বারে বসে থাকবে আমার সাহাবারা তারা হলো আমার উম্মতের মধ্যে কামেল ওলি আল্লাহ আমরা সেই কামেল ওলি আল্লাহ মজলিসে আসার সুযোগ পেয়েছি কিয়ামত পর্যন্ত শুকর গুজারি করে শেষ করা যাবে না একটা ব্যাপার হলো যে আমরা যে এসেছি যেন আমার মুর্শিদের সাথে এক জাররা পরিমাণ কোনো বেয়াদবি না হয়ে যায় কারণ ওলি আল্লাহ হলো আল্লাহর বন্ধু কে বলেছেন আল্লাহ স্বয়ং বলেছেন একটা ছোট্ট ঘটনা বলি ওলি আল্লাহ কি আছে বাইজিদ মুস্তাফি রহমাতুল্লাহ জামানায়
আল্লাহর ওলি হযরত বাইজিদ মুস্তাফা রাহমাতুল্লাহ একটা মজলিসে আলোচনা করছেন বয়ান করে মানুষদেরকে শোনাচ্ছেন বাইজিদ মুস্তাফা রাহমাতুল্লাহ বয়ান শেষে দেখলেন তার সামনে একজন যুবক বসে আছে এই যুবক বাইজিদ মুস্তাফা রাহমাতুল্লাহর দিকে দুই হাত পাঁচ হাত করে বসে আছে ওলি আল্লাহর দিকে দুটো পাঁচ হাত করে বসে রয়েছে আল্লাহর ওলি হযরত বাইজিদ মুস্তাফা রাহমাতুল্লাহ এই যুবককে জিজ্ঞেস করলেন হে যুবক তোমার পা কি ভাতে হয় না তুমি কি পা গুছিয়ে বসতে পারো না এ যুবক আল্লাহর ওলিকে মর্যাদা দেয় নাই ইজ্জত করে নাই ওলি আল্লাহর দিকে দুইটা পা হাত করে বসেছিল কিন্তু আল্লাহ রবির সাথে বিয়াদবি মহান আল্লাহ কখনো সহ্য করে না এইজন্য রাসূল বলেছেন মান আদা লি ওয়ালিকা ফাকাদ আযামতু বিল হক যারা ওলি আল্লাহর সাথে দুশমনি করে ওলি আল্লাহর সাথে যারা খারাপ আচরণ করে আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাউজুবিল্লাহ করে বলি সাবধান হই আমরা খবরদার যেন আমাদের বিয়াদবিটা না হয়ে যায় মুসলিমদের কাছে সবসময় ক্ষমা চেয়ে নেব আল্লাহর ওলি হযরত বাইজিদ মুস্তাফা রাহমাতুল্লাহ শুধু বললেন যুবক তোমার কি পা ভালো হয় না তুমি কি গুছিয়ে বসতে পারো না যুবক রহস্যময় বলে ফেলেছেন হুজুর আমার পা এরকমই থাকে আমার পা ভালো হয় না এই যে কথাটা বলেছে আর ওখানে নেক নজর লাগিয়েছে আল্লাহর ওলি আল্লাহর বন্ধু আল্লাহ সহ্য করে নাই তুমি ওলি আল্লাহর সাথে নমস্কার করছো যুবকের পায়ের বল হারিয়ে ফেলেছেন পা শক্ত হয়ে গিয়েছে সর্ব চেষ্টা করেও যুবক আর উঠতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করে নাই কারণ তার বিয়াদবিটা করেছে আল্লাহর বন্ধুর সাথে আজকে আমাদের মজলিস এসেছে এই মজলিস হলো আল্লাহর বন্ধু কামেল ওলি আল্লাহ এর কোনো সন্দেহ নেই এই মজলিসে আসলেই জিন্দেগির পরিবর্তন হয়ে যায় বেনামাজি নামাজ হয়ে যায় এই মজলিসে আসলেই মানুষের আদর্শ পরিবর্তন হয়ে যায় কি হয়েছে কারণ ওলি আল্লাহর হলো তারা ওয়াসা গোলাম বিয়া নাই বি নবী নবীর উত্তরসূরি নবীর দরবারে এসেছেন গুনাহ করে করে জীবন বরবাদ করে ফেলেছেন রসূলের দরবারে আসার পরে খালেস তওবা করার পরে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন নবী দিনে জামানায় একজন মহিলা হঠাৎ রাত্রে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা নবীর বাড়ি প্রবেশ করলেন আবু হুরাইরার ঘরের দরজায় দাঁড়িয়ে রয়েছেন আবু হুরাইরা ফিরে আর তার জিন্দেগীর ভুল করি হযরত আবু হুরাইরার কাছে তুলে ধরে মনে করে দাঁড়িয়ে রয়েছেন অপেক্ষা করে করে দেখলেন আবু হুরাইরা যখন ঘরে ঢুকছে মহিলা বলে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হু আমি একজন মহিলা বড় অন্যায় করেছি অপরাধ করেছি আমি এখন ভুল বুঝতে পেরেছি যে আমার মৃত্যু হবে দুনিয়া ছেড়ে আমার চলে যেতে হবে কিন্তু চিন্তা করে দেখলাম গুনার বোঝা নিয়ে যদি দুনিয়া ছেড়ে যাই তাহলে তো আমি জাহান্নামে হয়ে যাব আবু হুরাইরা তো আমি তোমার কাছে এসেছি তুমি একটু বলো আমি যে অপরাধ করেছি অন্যায় করেছি আমার জিন্দেগির গুনাহ মাফ হওয়ার কোনো রাস্তা আছে কিনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে রইলেন মহিলা বললেন ও আল্লাহর নবী সাহাবী আমি মহিলা জিনা করে ফেলেছি এবং এর দ্বারাই আমার গর্ভে একটা সন্তান এসেছিল আমি সেই সন্তানটাকেও হত্যা করে ফেলেছি আমার কোনো মাফের রাস্তা আছে আবু হুরাইরা সাথে সাথে বললেন না তোমার কোনো গুনার মাফের কোনো রাস্তা নেই আবু হুরাইরার এই কথা শুনে মহিলা আশ্রে আশ্রে মাথা ঠুকরি ঠুকরি কাঁদতে কাঁদতে রওনা করেছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পারলেন যে আমি সিদ্ধান্ত নিলাম এটা আমার ঠিক হয় নাই দৌড়ায় চলে গেলে নাখলি জামানা হবে গুনবার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নবীজির দরবারে গিয়ে বলেন আবু হুরাইরা বলতেছি ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ আমার কাছে এমন একজন মহিলা এসেছিলেন এই মহিলা তিনি অপকর্ম করেছেন তার দ্বারা তার একটা সন্তান হয়েছে সন্তানটাকে হত্যা করে ফেলেছে ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ আমি তো তাকে বিদায় করে দিয়েছি তার কি গুনাহ মাফ করার কোনো রাস্তা আছে নাকি সাথে সাথে আল্লাহর
বন্ধু আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরাকে বলেন আবু হুরাইরা তুমি কি জানোনি আমার আল্লাহ কালাম পাকের মধ্যে নাযিল করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেনলাম তাকরিনা তুমির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুজ-জুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম আল্লাহ তাআলা বলেন ফিরে এসো তোমার জীবনটা তুমি বরবাদ করে ফেলেছো ভুল করে করে তোমার জীবনটাকে নষ্ট করে ফেলেছো তুমি ফিরে এসো খালি তওবা করো আল্লাহ বলেন আমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেব আল্লাহর নামে বিশ্বাস বলেছেন কোন মানুষ যদি একদিন বিশ্বাস নিয়ে যদি খালি তওবা করে নিয়ে যদি জীবনে একবার যদি কালেমা শাহাদাত পাঠ করে আল্লাহর হাবিব বলেছেন ওই ব্যক্তি যদি 80 বছর পুকুরের গুনাহ করে সাথে সাথে আমার মালিক আল্লাহ তাআলা মাফ করে দেয় আজকে সেই মজলিস কায়েম করেছে জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছে রহমাতুল্লাহ আলাইহি একটু আওয়াজ দিয়ে বলেছেন সুবহানাল্লাহ সেই সেই দরবারে যারা এসে গেল তারা কি হয়ে গেল নূরের মানুষ তৈরি হয়ে গেল জান্নাতি মানুষ তৈরি হয়ে গেল আজকে দরবারটা হলো আমার মুর্শিদ মওজুদা গদিশের হযরতেগুলা বিরাইতিনি বয়ানে বলছেন যে এই দরবারটা হলো উলামা বড় কারখানা যারা এই দরবারে আসবে অবশ্যই তারা ওলি আল্লাহর দুনিয়া থেকে বিদায় ওলি আল্লাহ হলো আল্লাহর বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু আমার বন্ধুই নয় ওলি আল্লাহদের আল্লাহ তাআলা কেন বলেছেন তাদের কোনো ভয় না চিন্তা ভেবে থাকবে না এর কারণ হলো আল্লাহ তার জবাব নিজেই দিয়েছেন আল্লাযীনা আমানু ও কানু ইয়াত্তাকুন এটা আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ আল্লাহর বন্ধু আল্লাহর বলিয়া তারা হলো একদম মুসলিমান দান আল্লাহর বন্ধুরা তারা হলো তাকওয়া পরিজগারী অবলম্বনকারী লোকমানের নাম আমরা সবাই শুনেছি লোকমান হাকিম তিনি আল্লাহর ওলি ছিলেন তিনি একদিন এরকম মজলিসে বয়ান করছেন হঠাৎ তার বাড়ির লোকালের একজন বন্ধু দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে বলতেছে আমি লোকমানের নাম শুনে এসেছি কিন্তু আমার মনের মধ্যে হচ্ছে তুমি না সেই লোকমান যে একসাথে ছাগল চড়িয়েছি জঙ্গলে তুমি কি সেই লোকমান লোকমান হাকিম বলেন হ্যাঁ আমি সেই লোকমান বন্যাজকে তোমার এত বড় মর্যাদা কেন এত সম্মান কেন যে তোমার নাম শুনলে হাজার লাখ মানুষ শ্রোতা এসে পাগল হয়ে যায় তোমার মুখের জবানের কথাটা শোনার জন্য কেন আজকে দুনিয়ার মানুষ পাগল হয়ে যায় আমার বলার উদ্দেশ্য হলো কোন দরবারে এসে আমরা বসেছি একটু মিলিয়ে নেব লোকমান হাকিম বলেন হ্যাঁ আমি তো সেই লোকমান একসাথে ছাগল চড়িয়েছি ওই পাল্লর বন্ধু বললেন তাহলে আমি তো সেই বন্ধু বন্ধুই রয়ে গেছি তাহলে তোমার এই পরিবর্তনের কি ইতিহাস রয়েছে তুমি আমার কাছে একটু বলো সেদিন লোকমান বলেছিলে ও বন্ধু আমার এক নম্বরের গুণ হলো আমার জিন্দগিতে আমি কোনোদের একটা মিথ্যা কথা বলি না আল্লাহর বন্ধু বলি আল্লাহ যা বলে আল্লাহর পক্ষ থেকে কালামুল্লাহ থেকে কথা বলে চলে বলুন সুবহানাল্লাহ লোকমান বলেন আমার দ্বিতীয় কারণ হলো আমি কখনো মর্যাদা কোনো কথা বলি না একটু মিলিয়ে দেখুন সারা পৃথিবী চলুন সাক্তারাম জুমাদান গাছে হমতুলার দরবার কি রয়েছে আমার মুর্শিদ অজাদা কোনো গল্প গুজবে থাকে না সুবহানাল্লাহ লোকমান বলেন আমার তিন নম্বরের গুণ হলো আমার চক্ষুকে আমি সর্বক্ষণ নিম্নগামী করে রাখি আমার এই চোখ পৃথিবীর কোনো বেগানা নারীর দিকে যায় না একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ আজকে কোন দরবার এই দরবার হলো সেই রকমের দরবার যেই দরবারের নির্দেশ দিয়েছে আমার স্বয়ং আল্লাহ বলে বলুন সুবহানাল্লাহ লোকমান বলেন আমার চতুর্থ গুণ হলো ও বাল্য বন্ধু তুমি শোনো আমার চতুর্থ নম্বরের গুণ হলো আমার জানা মতে আমার জবানে কোনো হারাম খাবার লাগাই না এই জন্যই তো দুনিয়ার মানুষ আমার কথা শোনার জন্য আজকে তারা দলে দলে আসে আজকে ইতিহাস দেখেন
বুঝতে পারছে দুনিয়া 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 আবার সত্যের দিকে মানুষের ডাক আসবে আল্লাহ বলেন যেদিন বিজয় এসে যাবে মানুষ কাতারে কাতারে আসতে থাকবে সুবহানাল্লাহ কারণ এই দরবার হলো আল্লাহর এই দরবার হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার কারণ এই দরবার সাথে যার সম্পর্ক হয়ে যাবে ওই ব্যক্তির রসুলের সাথে সম্পর্ক হয়ে যাবে কারণ এই দরবার হলো কালামপাকের দরবার এই জন্য জীবনের পরিবর্তন হতে হলে এই কালামপাকের কাছে আসতে হবে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও খুঁজে নাও সুখরা কুরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও খুঁজে নাও সুখরা কুরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে জানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও সুখ রাখো কুরআনে শান্তি পাবে তুমি গোজাহানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও সুখ রাখো কুরআনে সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের এ বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের বলে বলো কিংবা রাত্রে বলো বলে বলো কিংবা রাত্রে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও সুখ রাখো কুরআনে যাহার বরসে পাথর হলো সোনা সন্দেহ ভুল নেই যার ঠিকানা যাহার বরসে পাথর হলো সোনা সন্দেহ ভুল নেই যার ঠিকানা এ যে মহাবিপুল পিছে ফেলে যত সব এ যে মহাবিপুল পিছে ফেলে যত সব এগিয়ে যায় সে ভালো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও সুখের কুরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে জানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও সুখ রাখো কুরআনে ফিরে যাও খুঁজে নাও সুখ রাখো কুরআনে সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা মেনে নিতে যাও তুমি মনে প্রাণে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও সুখ রাখো কুরআনে আওয়াজে বলি সুবহানাল্লাহ এই দরবার হলো কুরআনের দরবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যারা এই কুরআনের কাছে এসেছে তাদের জিন্দেগি সব ভুল ধরা পড়ে ওই মানুষগুলি তওবা করে খাঁটি আল্লাহর বান্দাতে পরিণত হয়ে গেছে তাই আমার মুর্শিদ আজকে আমাদেরকে ডাক দিয়েছেন সারা বিশ্ববাসীকে দাওয়াত দিয়েছেন
যেই দাওয়াত দিয়ে দিয়েছেন 134,000 বাইকুল্লাহ যেই দাওয়াত দিলেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালাম পাকের বাণী গুলা পৃথিবীতে তিনি প্রসার করেছেন যার মেনে নিয়েছে বিশ্বের শ্রেষ্ঠ মানুষ তারা হয়ে আর যারা প্রত্যাখ্যান করেছে এই দুনিয়া থেকে তাদের নাম পর্যন্ত মুছে দিয়েছে ঠিক কি না ধরে বলুন এই জন্য আজ আমার মুর্শিদ ডাক দিয়েছে হে বিশ্বের মানুষ এক আল্লাহর গোলামি করো ফিরে আসো তোমার জিন্দেগির পরিবর্তন হয়ে যাবে তোমার জিন্দেগির সকল গুণ আল্লাহ মাফ করে দেবে এই জন্য আজকে আমরা এই মুর্শিদের দরবারে আসতে পেরেছি এটা আমাদের নিজের ইচ্ছায় আমরা এখানে কেউ আসতে পারি নাই কেউ আসতে পারি নাই আমি সকল শুরু করে রহমতুল্লাহ আলাইহির জামানে শুনেছি যারা ওলি আল্লাহর দরবারে আসতে পেরেছে তাদের পিছনে তিনটা জিনিসে কাজ করেছে সুবহানাল্লাহ মুর্শিদ বলেন তার এক নম্বরের কাজ হলো তার পিতা মাতার নেক দোয়া পিতা মাতার নেক দোয়া যদি আমাদের না থাকতো আমরা কেউ এই মুর্শিদের দরবারে আসতে পারতাম না মুর্শিদ বলেন যদি ওইটাও তার ভাগ্যে না থাকে ওইটাও যদি তার নসিবে না হয় তুমি যে কামেল ওলি আল্লাহর মজলিসে উপস্থিত হয়ে গিয়েছো বসতে পেরেছো তুমি কোন না কোন একটা ভালো কাজ করে ফেলেছো তোমার অজান্তে ভালো কাজটা হয়ে গেছে যেই কাজটা মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন তাই দরবারে আসা সম্ভব যদি কারোর জীবনে কোনো একটাও না থাকে যারা বলি আল্লাহকে পেয়ে দিয়েছেন হক দরবারে বসার সুযোগ হয়ে গেছে আমার মুর্শিদ বলেন তার পিছনে নিশ্চয় কামিল ওলি আল্লাহর নেক নজর লেগে গেছে আমরা নিজের শক্তিতে কেউ এখানে আসতে পারি নাই এই জন্য আজকের এই শুরুর দিন থেকে আমরা নিয়ত করে নেব বাকি দশটা দিন আমার মুর্শিদ মজুরা করতে দিয়েছেন হুজুর কিবলা মাস্টার সাহেব আমার বরকাত হোক সে নজিউরটা কালকে আমাদেরকে শুনিয়েছেন এটাই হলো আমাদের হৃদয়ের জন্য যথেষ্ট আর কোন লাজ লাগে না বলবেন না এই জন্য মসজিদের দরবার কিছু পেতে হলে তাজিমের হয়ে যাবে মসজিদকে ভালোবাসলেই আল্লাহ রসুলকে ভালোবাসা হয়ে যাবে আল্লাহ রসুলকে ভালোবাসতে পারলেই স্বয়ং আল্লাহকে পেয়ে যাবে যে বলছে এই জন্য যে দশটি দিন এখানে আসার সুযোগ আল্লাহ করে দিয়েছেন কেউ আমরা নিজের শক্তিতে আসতে পারি নাই এই জন্য মসজিদের যেই হুকুম আমাদেরকে আসবে সাহাবায়ে কেরাম রাসূলের দরবারে আসতেন দিন শুনেছেন সাথে সাথে চলার জন্য রেডি হয়ে যেতেন অনেক সময় আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবী এসেছেন সাহাবী সাথে সাথে দিন শুনে চলে যাচ্ছেন আল্লাহ রাসূল বললেন তুমি সবে মাত্র আসলে আর এখনই তুমি বাড়ি যাওয়ার জন্য ছটফট করতে চলে যাচ্ছ সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি যা শুনলাম মেনে নিলাম সামিয়ে না আমি আপনার জীবন থেকে তা শুনেছি আমি মেনে নিয়েছি আমি এক চুল বাড়াবো না এক চুল কমও করবো না এটাই হলো মানা মসজিদের দরবার থেকে যে হুকুম হবে ওরকমই তুমি মানতে পারি বেশক সে আমার জান্নাতি সাহাবী নবী দিদি এই কথা বলে আবার বাড়ির দিকে হাঁটা শুরু করে দিলেন আল্লাহর হাবিব বিশ্ব নবী জবান থেকে বলে দিলেন আমার সাহাবা দুনিয়ায় যদি বেঁচে থাকতে কোন জান্নাতি মানুষ দেখার ইচ্ছা হয় ওই জামার সাহাবি হেঁটে চলে যাচ্ছে তার চেহারা মোবারক দেখে না এই জন্যই দরবার হলো গুনাহ মাফ করার দরবার এই দরবার থেকে যারা এবারে ফিরে যাবে আমার মসজিদ বলেন জিন্দগির সব গুণাগুলি খতম করে দিয়ে নেকির বোঝা নিয়ে বাড়ি ফিরে যাবে আর সাদকায় জারিয়া হিসাবে ওই ব্যক্তি কেমন পর্যন্ত নেকির রাস্তা চলতে থাকবে কেমন পর্যন্ত সে এই দোয়া থেকে নূর পাবে কিভাবে মুর্শিদ দোয়া করেছেন এবং কেমন যোগ করে দিয়েছেন কেমন পর্যন্ত এই দোয়া থাকবে কারণ পথ থাকবে এই হাক্কানি দরবার থাকবে আমার মুর্শিদের এই দরবার প্রতিষ্ঠিত থাকবে জোরে বলি সুবহানাল্লাহ এই জন্য যারা জীবিত মৃত্যুর জন্য দোয়া হচ্ছে যারা এই ওয়াজিফা পড়বে বিনা কাজায় বা সত্য নামাজ আদায় করবে নামাজের পরে কালাম পাকের এই ওয়াজিফা পড়বে হালাল রুজি খাবে সাধ্যের মধ্যে তাকওয়া পরহেজগারের মধ্যে থেকে যাবে ওই ব্যক্তি দুনিয়া থেকে চলে যাবে সারা পৃথিবীতে কোটি কোটি পীর ভাই পীর বোন দোয়া করবে আল্লাহ জিমিয়ে ওয়াজিফা পড়ে আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে
তাহলে কত বরণ্য নসিব যে আল্লাহ রাব্বুল আলামিন এই 73 ফেরেশতার জামানায় আমাদেরকে শ্রেষ্ঠ মুজাদ্দিদ কামিল ওলি আল্লাহর দরবারটাকে এখানে আমাদেরকে উপস্থিত করিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত সকল গুনাহই করে শেষ করা যাবে না আমি বলার মধ্যে ভাষার মধ্যে অনেক ভুল ত্রুটি করে ফেলেছি আল্লাহর রাস্তায় আপনারা আমাকে মাফ করে দেবেন আর একটু দোয়া প্রার্থী কোন দিন দুনিয়া জগৎ থেকে চলে যেতে হবে সেই দিন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার পাঁচ কামিল মুর্শিদে দর্শন করতে করতে মুবারক নাম শুনতে শুনতে আমি দাম দাম পান করতে করতে দুনিয়া ছেড়ে যাইতে পারি আল্লাহ পাক আমার আপনার প্রত্যেকের সকলকে তৌফিক দান করুন আমিন আল্লাহুম্মা আমিন ওয়া সাল্লা ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হাক্কানি দরে শরীফ হওয়া السلام عليكم ورحمة الله وبركاته حتى يدرك شيء اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المرسلين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأصواته وأصحابه وأوليائه وأمهاته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا ودائيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون وقال رسول الله صلى الله عليه وسلم وما اجتمعكم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسون بينهم إلا ما نزلت عليهم السكينة
وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله فيمن عنده أو كما قال عليه الصلاة والسلام إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما حتى يقول شيء اللهم صل وسلم وبارك على عبدك رسولك الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وحبيبه وأولاده وذرياته وأسواته وأصحابه وأوليائه وأمته أجمعين كما سميت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد مجھے قصر ملے یا نہ ملے اگر کامل ولی ملے یعنی شیئ جسے اللہ ملے حقانی دروشن اللہم صلی اللہ صلی وبارک علی عبدک رسول کریم رحمت للعالمین شفیع المرسلین سیدنا مولانا نبینا محمد وعلى آله وحبیبه وولاده وذریته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد الحمد لله মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এই জন্য যে মহান রব্বুল ইজ্জাত আল জালাল দীর্ঘ একটি বছর অপেক্ষার পালা শেষ করে আমার কামিল মুর্শিদ জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুর ইমতিয়াজ গাজী রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত এই নূরের মেলায় এবং গুনাহ মাফের মাহফিলে বরকত ওয়ালা মাহফিলে ওলিয়ুল্লাহ বানাবার কারখানার সেই মাহফিলে সেই মহান রব্বুল আলামিন যে আমাদেরকে আসার জন্য বসার জন্য তৌফিক দান করেছেন সেই জন্য সেই মহান রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে আমরা শুকরিয়া আদায় করে কালিমাতুশ শুকর পাঠ করব বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইয়ারে হাজিরিন শুকরিয়া আদায় করে শেষ করতে পারব না এমন এক কামিল ওলির দরবারে আমরা উপস্থিত হয়েছি সারা পৃথিবীর বুকে যদি আপনি চিন্তা করেন যে এমন একটি দরবার কোথাও আপনি খুঁজে পাবেন না যে এই দরবার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন ان الله مع الذين اتقوا والذين هم محسنون যে তোমরা যদি আমি আল্লাহর সাথে উঠাবসা করতে চাও আমি আল্লাহর সাথে বসতে চাও তাহলে তোমরা আমার সেই মুত্তাকিন বান্দা সেই মুত্তাকিন বান্দা যেখানে আছে সেখানে বসে দাও তাহলেই আমি আল্লাহকে সেখানে পেয়ে দেব সুবহানাল্লাহ আমরা সেই মুত্তাকিন বান্দার দরবারে আমরা উপস্থিত হইছি কি ঠিক না বেঠিক হ্যাঁ কেন মুত্তাকিন বান্দা দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিন হওয়ার জন্য যতগুলো গুণাবলী কোরআনে পাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পেশ করেছেন সমস্ত গুণাবলীগুলো এই হাক্কানি আঞ্জুমানের দরবারে পাওয়া যায় সুবহানাল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু وأنتم الأعلون إن كنتم مؤمنين এবং তোমাদের কোনো টেনশন থাকবে না পেরেশানি থাকবে না তোমরাই হবে বিজয়ী যদি তোমরা সত্যিকার মুমিন হইতে পারো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার কামিল মুর্শিদ সুবিন তাদান গাসি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যে চারটি জিনিস দিয়েছেন
আমরা অনেক সময় বলে থাকি কি চারটা নিয়ামত আমরা রিসার্চ করে দেখেছি সারা পৃথিবীর বুকে এই চারটা জিনিস যাদের ভিতরে থাকবে তারাই হবে প্রকৃত মুত্তাকিন সুবহানাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কেউ মুত্তাকিন হতে পারবেন বলেন নামাজ যার কাজা হবে নামাজ যার থাকবে না সে কি আল্লাহর বান্দা হতে পারবে সে কি ওলিউল্লাহ হতে পারবে হ্যাঁ সে কি আল্লাহর কোন এই রকম বরকত প্রাপ্ত হবে আল্লাহর কোন নিয়ামতের হকদার হতে পারবে কখন হতে পারবে না কি ঠিক না আবার কামিল মুর্শিদ সুদিন তাজান গাসি রহমাতুল্লাহ আলাইহি বলেন বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বিনা কাজায় কারণ তুমি যখন নামাজ পড়বে তুমি যখন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সেই মহান রব্বুল আলামিন সাথে তোমার একটা পরিচয় হবে তোমার সাথে আল্লাহর একটা সাক্ষাৎ হয়ে যাবে একটা পরিচিত হয়ে যাবে ওই আল্লাহ তোমাকে জীবনও ভুলবে না আল্লাহ তোমার সাথে সদা সর্বদা থেকে যাবে সুবহানাল্লাহ আমরা যে প্রেয়ারে হাজির আমি এবার একটু অন্য কাছে ওয়াজ করি কোরআন হাদিস দিয়া হ্যাঁ কারণ যেগুলো প্রয়োজন সেইগুলোই বলে কি ঠিক না আমাদের আল্লাহর সাথে কি পরিচয় হইতে হবে না আমরা যে দোয়া করি ঠিক না দোয়া দোয়া তো সবাই করে পৃথিবীর বুকে কিন্তু দোয়া কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো আল্লাহর সাথে একটা পরিচিতি থাকা পরিচয় হওয়া কি ঠিক না আপনি যে কোনো মানুষের কাছে আপনি যখন কিছু চাইবেন তখন তার সাথে আপনার যদি পরিচয় যদি না থাকে একটা যদি সাক্ষাৎ যদি না থাকে আপনাকে যদি সে না চেনে আপনি যতই তার কাছে অনুগামী বিনয় করবেন আপনি তার কাছ থেকে কোনো সাহায্য পারবেন না পাইবেন না এই জন্য আমার কামে মোশে সুবি মুতে আলান গাছি রহমতুল্লাহ আলাই বলছেন বাবা আল্লাহর কাছ থেকে তুমি সাহায্য যদি পাইতে চাও সাহায্য যদি চাও অবশ্যই আল্লাহর সাথে তোমার একটা পরিচয় থাকতে হবে দেখা সাক্ষাৎ থাকতে হবে ওই দেখা সাক্ষাৎ পরিচয় হবে তোমার পাঁচ ওয়াক্ত নামাজ ভিতরে যখন তুমি নামাজ পড়ে সিজদা দিলে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি পা মুবারকে তোমার এই যে সিজদাটা পড়ে যাবে এই কপালটা পড়ে যাবে আল্লাহর সাথে তোমার একটা সাক্ষাৎ হয়ে যাবে তোমার আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে না আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সাহায্য নিয়ে আল্লাহ বসে থাকবে সুবহানাল্লাহ ঠিক না আমার কামিল মুর্শিদ বলছেন বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তুমি কি মুমিন হইতে পারবে সুবহানাল্লাহ আমার কামিল মুর্শিদ বলছেন বাবা রে তুমি হালাল খানা খাও যদি তুমি হালাল খানা খাইতে পারো তোমার শরীরটা যদি পবিত্র থাকে এই রক্ত মাংস গুলো যদি তোমার পবিত্র হয়ে যায় শিরা উপশিরা যদি পবিত্র হয়ে যায় তোমার দেহটা যদি পবিত্র হয়ে যায় আল্লাহ তাইয়িবুন ওয়া ইউহিব্বু তাইয়িব আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্রতার দিকে তাকায় পবিত্র লোকদেরকে আল্লাহ বেশি ভালোবাসে ও আল্লাহর বান্দারা শোনো যদি তুমি তোমার শরীরটাকে হালাল খানা দ্বারা পবিত্র করতে পারো তুমি এই হাত উঠাবার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল আর মঞ্জুর করবে আপনার আমার যদি শরীর পবিত্র না থাকে জান্নাতে যাইতে পারবো আল্লাহ রাসূল কি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুনিয়া বিল হারাম ওই শরীর কখনো জান্নাতে যাবে না যার শরীরটাকে সে রক্ত মাংসগুলো কি হারাম ইনকাম দ্বারা সে কি করছে রক্ত মাংসগুলো গঠন করেছে অপবিত্র করেছে বদভুক্ত করেছে কবরে যাওয়ার সাথে সাথে এই শরীর থেকে কি দুর্গন্ধ বের হবে কবরের ফেরেশতা দেখতে পারবে না আপনাকে আযাব দিবে আর আযাব দিয়ে কি করবে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে নাউযুবিল্লাহ আমার কানে মুর্শিদ বলছেন বাবারে পবিত্র শরীর নিয়ে তুমি আল্লাহর কাছে চাও আল্লাহর সাথে সাথে তোমার দিকে তাকাবে নেক দৃষ্টি থেকে তাকাবে আর সাথে সাথে আল্লাহ তোমার দোয়াগুলো কবুল আর মঞ্জুর করবে সুবহানাল্লাহ মমিনের দিকে তো আল্লাহ তাকাবে কি ঠিক না মমিন যদি হয় তোমার পেরেশানি থাকবে না কি ঠিক না আল্লাহকে কি করতে হবে ভয় করতে হবে তাকওয়া পরহেজগারি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাহ বলতেছে আমি তাকে সম্মান করি ইজ্জত করি যেই ব্যক্তি পরহেজ করে আমি আল্লাহকে ভয় করে সুবহানাল্লাহ আল্লাহকে যারা ভয় করবে আল্লাহকে যারা ভয় করবে আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসে সুবহানাল্লাহ বেশি ভালোবাসে কি ঠিক না একটা উদাহরণ দেখেন আপনার এলাকার ভিতরে কোন লোককে যদি আপনি ভয় করেন সে কখন আপনাকে ক্ষতি করবে না কি ঠিক না
আপনাকে আদর করবে কি ঠিক না সে বলবে যে এই লোকটা তো আমার ভালোবাসা আমাকে ভয় করে কি ঠিক না তখন কি করবে তার নেক দৃষ্টিটা আপনার উপর চলে যাবে সুবহানাল্লাহ আপনি যদি আল্লাহর ভয়তে সব কিছু ছেড়ে দিয়ে দেন আপনি অপকর্ম ছেড়ে দিয়ে দেন অবৈধ ইনকাম ছেড়ে দিয়ে দেন হারাম যদি ছেড়ে দিয়ে দেন ওই মহান রব্বুল আলামিন বলতেছে বান্দা আমার জন্য সব কিছু ছেড়ে দিয়েছো এখন তোমার জামিনদার আমি হয়ে গেলাম আমি আল্লাহর কর্তব্য হয়ে গেলে তোমার সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ করে দেব সুবহানাল্লাহ আল্লাহর ওলিদেরকে আল্লাহ ভালোবাসে কেন অর্থাৎ তারা আল্লাহর ভয়তে সব কিছু ছেড়ে দেয় কি ঠিক না হ্যাঁ সূরা মুতি আদম গাছি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ভয়তে সব কিছু ছেড়ে দিয়েছেন সবকিছু ছেড়ে জঙ্গলে চলে গেছেন কি ঠিক না চিন্তা করছেন দুনিয়ার মানুষকে ভয় করে লাভ নাই আমার ভয় করতে হবে আল্লাহকে কি ঠিক না আল্লাহ সে শক্তিশালী কেউ পৃথিবীতে নাই কাজেই আমি যদি আল্লাহকে ভয় করতে পারি ওই আল্লাহ আমাকে ভালোবাসবে পৃথিবীর এমন কোন ওই শক্তিশালী হিংস্র প্রাণী নাই আমাকে ক্ষতি করতে পারে সুবহানাল্লাহ কি ঠিক না এই জন্য দেখবেন হক্কানি অধিকার যারা করে তাকওয়া পরহেজগারি যারা করে আর এই অধিকার ভিতরে যারা ভালোবাসে মহব্বত করে তারা বনে জঙ্গলে গেলেও ওই বনের হিংস্র প্রাণী পর্যন্ত তাদের হেফাজতের ব্যবস্থা করে সুবহানাল্লাহ ঘটনা আছে না বাবা হ্যাঁ ঘটনা আছে না এক পীর ভাই হ্যাঁ এই রকমের জাহাজ ডুবে গেছে ভাসতে ভাসতে কি করছে চরে পড়ে গেছে একটা বাঘ যখন তার কাছে আসলো সে বলল এ বাঘ আমি মাওলানা আজম কাছে রহমতুল্লাহ বলি এই অধিকার করি যখন অধিকার কাঠটা দেখাইল বাঘ লেজ ডুবে গেছে বনের ভিতরে চলে গেছে বাঘের পর্যন্ত কি খাইতে সাহস পায় না যদি আল্লাহকে যে ভালো আছে কি ঠিক না সুবির মতে আজম গাছে রহমতুল্লাহ আলাই ওই সুরের জঙ্গলে গেলেন আর আল্লাহকে বললেন আল্লাহ আমি তোমাকে ভালোবাসি আল্লাহ বলে আমাকে যখন ভালোবাসো আমি সমস্ত প্রাণ অন্তরের ভিতরে তোমার ভালোবাসা তৈরি করো হে আজম গাছে রহমতুল্লাহ আলাই কেউ তোমাকে ক্ষতি করবে না ইনশাআল্লাহ কি ঠিক না তার হাজিরিন এই জন্য যদি আমরা মমিন হই ইনশাআল্লাহ কি হবে আল্লাহর সমস্ত বরকত নিয়ামতের হকদার আমরা হয়ে যাব সুবহানাল্লাহ এই জন্য প্রিয় হাজিরিন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون أذكر আমরা যে মাহফিল উপস্থিত হয়েছি এটা আমাদের জন্য মুমিন হওয়ার জন্য সার্ভিস ইনসেন্টিভ সুবহানাল্লাহ একটি বছর আমরা গুনাহ করেছি আমরা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় চলে গেছি অনেক গুণা আমরা করেছি আল্লাহর ওলির এই সার্ভিসিং সেন্টারে আসছি সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি করছে আমাদেরকে পবিত্রতা দান করছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার এই জিকিরের মজলিসে যারা বসে আর এই জিকিরের মজলিসে বসার সাথে সাথে তাদের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায় সুবহানাল্লাহ যখন তাদের কম্পন সৃষ্টি হয়ে যায় তাদের অন্তরের ভিতরে এই আত্মার ভিতর থেকে সমস্ত নিপাকি নাপাকি যা কিছু আছে সমস্ত কিছু বের হয়ে তাদের এই কলকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় সুবহানাল্লাহ আর দেখুন তারা এই কোরআন শরীফ তেলাওয়াত করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিপূর্ণ ঈমানদার বানিয়ে দিই পরিপূর্ণ ইমানদার হয়ে যায় সুবহানাল্লাহ তাহলে এই মজলিসে আসার প্রয়োজন আছে কিনা কি ঠিক না আজকে আমাদের এই মজলিসটা হলো আমাদের জন্য সার্ভিসিং সেন্টার যেমন আপনি যদি একটা বিদেশি একটা মেশিন কিনেন ওই মেশিনটা যখন নিয়ে আসেন আর ওই মেশিন কোম্পানি আপনাকে একটা ক্যাটালগ দিয়ে দেয় আর বলে যে অমুক জায়গায় আমাদের একটা সার্ভিসিং সেন্টার আছে এই মেশিনের ভিতরে ত্রুটি ধরা পড়লে তুমি সেখানে নিয়ে যাবে ওইখানে আমার প্রকৌশল আছে ইঞ্জিনিয়ার আছে তারা কি করবে মেশিনটাকে সুন্দরভাবে আবার সুন্দরভাবে সার্ভিসিং করে আবার তোমাকে আবার সফল হয়ে যাবে তোমার মেশিন ফালাইও দিতে হবে না কষ্ট করতে হবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে এই তোমার ভিতরে একটা মেশিন দিছি করক না মেশিন ওই মেশিনটার জন্য আমি একটা সার্ভিসিং সেন্টার দিয়েছি আমার ওলির ওই দরবারটা হলো তোমার জন্য সার্ভিসিং ওই কারখানা সেখানে তুমি চলে যাবে আর আমার ওলিকে আমি কি করেছি পোর্টোশনে বানাই দিয়েছি তোমার ওই অন্তরটার ভিতরে ওই আত্মার নদীর তাকাইলে সে বুঝতে পারবে কোথায় কি হয়েছে কোথায় কানেকশন ছুটে গেছে কোথায় জানগার ধরে গেছে আর সে তখন কি করবে ওই মেশিনটাকে সুন্দরভাবে সার্ভিসিং করে দেবে তুমি আবার সে আমার পরিপূর্ণ আল্লাহর বান্দা হয়ে যাবে
আবার তোমার ভিতরে কি থাকবে নূর সৃষ্টি হবে তুমি পরিপূর্ণ মুমিন হয়ে যাবে আর তোমার চিন্তা থাকবে না পেরেশানি থাকবে না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন তুমি হবে গালিব আর তুমি এমন গালিব হবে পৃথিবীর মানুষের ভিতরে চলাফেরা করবে কোন সাহস নাই কারো কোন তোমার উপর আক্রমণ করতে পারবে না তোমাকে ক্ষতি করতে পারবে না তুমি হবে বিজয়ী সুবহানাল্লাহ আমরা কি বিজয়ী হতে চাই না আমরা কি মুমিন হতে চাই না আমরা কি ঈমান নিয়ে কবরে যাইতে চাই না বাবা আমরা সবাই কবরে যাইতে চাই কি ঠিক না এই জন্য এই মজলিসে আমাদের আসতে হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা মজলিস কোরআনি মজলিস যেই মজলিসে এত বড় দামি এই মজলিসে এত বড় পাওয়ারফুল আল্লাহর রাসূল বলেছেন ওয়া যাতানা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদাররুনা বাইনাহুম ইল্লা মা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া وحسيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله فيمن عنده আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজলিস সম্পর্কে বলতেছেন যে কোন ব্যক্তি কোন ঘরে বসে বা কোন জায়গায় বসে মসজিদে বসে আল্লাহর কালাম কোরআন শরীফ যদি তেলাওয়াত করে আর ওই কোরআন সম্পর্কে যদি দর্স করে আলোচনা করে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সাকিনা অবতীর্ণ হবে বলতে সুবহানাল্লাহ সাকিনা কি দেখেন আমরা সবাই জীবনে অনেক টেনশনে ভুগি না অনেক পেরেশানি আছে না বালা মুসিবত এইটা সেইটা আমাদের জীবনে অনেক কিছু আছে আছে না কি ঠিক না আমরা অনেকেই বলি হুজুর কিবলার কাছে এসে হুজুর কিবলা আমি এই সমস্যা আছি এই সমস্যা আছি এইটা আছে ওইটা আছে হুজুর কিবলা কি বলে বাবা ওয়াজিবা করো কি ঠিক না কোরআন শরীফ তেলাওয়াত করো কেন বলে কোরআন এমন একটা শক্তিশালী জিনিস এই কোরআন যখন আপনি তেলাওয়াত করবেন কোরআন যখন আমল করবেন আপনার এই কলবটার ভিতরে একটা নূর সৃষ্টি করে দেবে রহমত নাজিল করে দেবে আপনার ভিতরে যত রকমের পেরেশানি আছে দূর হয়ে যাবে আপনার ভিতরে যত রকম টেনশন আছে দূর হয়ে যাবে আপনার ভিতরে যত মুসিবত আছে সব দূর হয়ে যাবে কারণ বালা মুসিবত পৃথিবীতে আসবে বালা আসবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাত قالوا إنا لله وإنا إليه راجعون আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমার বান্দার প্রতি যখন মুসিবত আসে তখন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ আমরা তো তোমার কাছ থেকেই আসছি এবং তোমার কাছেই ফিরে যাব যখন এই কথা বলবে সাথে সাথে তার মনটা ফ্রেশ হয়ে যাবে কোনো চিন্তা থাকবে না টেনশন থাকবে না তার মনে কোনো জ্বালা থাকবে না যন্ত্র থাকবে না সে ফ্রেশ হয়ে যাবে আর ওই কলবে চালিন তখন হয়ে যাবে সে আল্লাহর দিকে তার সম্পূর্ণ মনটা কি হয়ে যাবে হৃদয় মধ্যে হয়ে যাবে আর মনটা তখন তাওয়াক্কাল তো আল্লাহর আপনার মনের ভিতরে যদি ইতমিনান না আসে মন ভর্তি ফেরেশ না থাকে ইবাদত বন্দি করতে পারবেন কি ঠিক না অনেক ভাইরা নামাজ পড়ে কিন্তু নামাজ পড়তে পারে না কি চিন্তা নামাজ যখন পড়তে যায় সাথে সাথে দুনিয়ার সমস্ত চিন্তা সব ফেরেশানি আসে যায় কি ঠিক না হ্যাঁ নামাজের ভিতরে ভুল হয়ে যায় আমি ইমাম সাহেব আমি অনেক সময় ভুল করি কি ঠিক না আমি অনেক সময় ভুল করি কি ঠিক না গত বছর আমার কিন্তু নামাজে ভুল হয়ে গেছে স্বীকার করতেছি এসব নামাজে ভুল করছি না কারণ টেনশন আছে ঠিক না যাদের টেনশন থাকবে যাদের অন্তরের ভিতরে প্রেশার থাকবে তারা পরিপূর্ণ নামাজি হতে পারবে না কি ঠিক না বেঁচে এই জন্য নামাজ পড়তে হলে টেনশন মুক্ত থাকতে হবে কি ঠিক না আপনি যখন টেনশন মুক্ত হয়ে নামাজ পড়বেন সেই নামাজটা হুজুরে করবি নামাজ হয়ে গেলে সেই নামাজটা আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে আসসাজিদ ইয়াসজুদ আলা কদমির রহমান হ্যাঁ কিতাবের ভিতরে আসছে যখন বান্দা সিজদা দেয় সিজদাটা আল্লাহ রাব্বুল আলামিনের কদরের মোবারকে পড়ে যায় সাথে সাথে আল্লাহর কুদরতি রহমতের হাত তার মাথায় বুলাই থাকে আর বলে হে বান্দা আজকে এমন একটা পরিচয় দিয়েছো এমন একটা পরিচয় জাত করছো আমি আল্লাহ তরফ খুশি হয়ে গেলাম আমি আল্লাহ তোর জাবিন্দা হয়ে গেলাম সুবহানাল্লাহ আল্লাহ যদি কারো জাবিন্দার হয় তার কোনো টেনশন থাকে বলে হুজুর আল্লাহ তো জাবিন্দার হয়েছে কিন্তু অভাব তো ছাড়ে না কি ঠিক না বলি না আল্লাহ জাবিন্দার হয়েছে অভাব ছাড়ে না কিন্তু আল্লাহ যদি কাউকে ভালোবাসে মহব্বত করে তার মনার অভাব কখনো থাকে না কি ঠিক না সে না খাই রয়েছে তারপরে পেটে ক্ষুধা লাগে না কি ঠিক না রমজান মাসে দেখেন আমরা 17 ঘন্টা না খাই থাকি কোনো পেটে ক্ষুধা লাগে ক্ষুধা লাগে নাকি বলেন কিন্তু আপনি এমনি এখন হ্যাঁ 2-3 ঘন্টা না খাই থাকেন দেখবেন অস্থির হয়ে যাবে কারণ তখনকার দিনে রমজান মাসে আপনি পরিপূর্ণ আল্লাহকে ভালোবাসতেন মহব্বত করছেন এই মহব্বত করার কারণে আপনার পেটে ক্ষুধা থাকলেও কোনো ক্ষুধা লাগে না আপনার দিল মন চলে আল্লাহর দিকে রুজু হয়ে গেছে সুবহানাল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে না খাওয়ায় রাখে যদি আপনাকে ভালো রাখে সেইটা ভালো না খাওয়ায় ভালো রাখে সেইটা ভালো কি ঠিক না আল্লাহ রাব্বুল আলামিন তার ওলিদেরকে কি করে না খাওয়ায় রাখে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুনিয়ার চিন্তা চেতনা থেকে রুখসত করে আল্লাহর দিকে তাদের মনটা রুজু করে দেন সুবহানাল্লাহ এই জন্য ওলি আল্লাহদের কোনো বিছানা লাগে না বালিশ লাগে না তাদের কোনো কম্বল লাগে না তাদের কোনো বেসন লাগে না অর্থাৎ তাদের মনটা যখন আল্লাহর দিকে রুজু হয়ে যায় আল্লাহ ছাড়া পৃথিবীর তার কিছুই চেনে না কি ঠিক না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পাঠে বলছেন অত্তাবিন সাবিলা মান আনাবা ইলাইয়া তোমরা তাদের অনুসরণ হয়ে যাও যাদের দিল মনটা আমি আল্লাহর দিকে রুজু হয়ে গেছে সুবহানাল্লাহ কি ঠিক না সেই দরবার একমাত্র হক্কানি দরবার মাওলানা আজম কাসি রহমাতুল্লাহ আলাইহির দিলটা আল্লাহর দিকে রুজু হয়ে গেছে কি আমার চার তাস কামিল মুর্শিদের সেই মনটাও আল্লাহর দিকে রুজু হয়ে গেছে কি ঠিক না কিতাবের ভিতরে আসছে মুতু কবলাল মাউত তোমরা মরার আগে মরে যাও যদি মরার আগে মরতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কি করব স্বাধীন করে দেব সুবহানাল্লাহ কিতাবের ভিতরে একটা ঘটনা লেখছে যে এক ব্যক্তি একটা পাখি শখের একটা পাখি কিনে আনছে পাখিটাকে সুন্দরভাবে পালতেছে তাকে খাওয়াইতেছে আদর করতেছে পাখির প্রতি একটা মায়া মহাব্বত সৃষ্টি হয়ে গেছে আসে না অনেকের ঘরে পাখি পাখি পারে না কি ঠিক না পাখিটাকে আদর করে খাওয়ায় এখন যখন এই রকমের রোজার মাস এসে গেছে ঈদের দিন এসে গেছে এখন ওই মনির কি করতেছে বাজারে যাইতেছে ওই পাখির কাছে বলতেছে পাখি তুমি তো আমার আহারের ভিতরে আমি তো তোমাকে লালন পালন করতেছি আমার ছেলে মেয়ে আমার আওলাদ পরজনদের জন্য আমি বিভিন্ন মার্কেট করব সুন্দর সুন্দর জামা কাপড় আনবো হে পাখি তোমার জন্য কি নিয়ে আসবো তুমি বলো যেটা বলবে সেইটাই আমি করবো ওই পাখি জবাব দিল মনি দুনিয়ার কোন বস্তু আমার প্রয়োজন নাই দুনিয়ার কিছু আমার দরকার নাই মনি আপনি যখন মার্কেটে যাবেন শহরে যাবেন পথের মধ্যে যদি আমার এই জাতীয় কোন পাখি দেখেন একটু আমার খবরটা বলবেন যে তোমাদের মতো একটা পাখি আমার কাছারবিন্দের বন্দি রয়েছে মনিব যখন যাচ্ছেন ওই পাখির মতো কিছু পাখি দেখলেন আর পাখিদেরকে বললেন পাখিরা শোনো তোমাদের মতো এক জাতি পাখি আমার কাছার ভিতরে বন্দি রয়েছে তোমাদের কাছে খবরটা বলতে বলছে আমি তোমাদের কাছে খবরটা জানাইলাম ওই পাখিরা কি করলো একটা শব্দ করলো আওয়াজ করলো মনিব বাজারে যাইয়া মার্কেটিং করলো জামার কাপড় কিনে আনলো অনেক কিছু কিনে নিয়ে আসলো সন্তানদের জন্য পাখি জিজ্ঞাসা করলো ও মনিব এই পথের ভিতরে কি আমার মত কোন পাখি দেখেছেন তাদের কাছে কি সাক্ষাৎ হয়েছে মনিব বলল ও পাখি রে তোমার মত পাখি দেখেছি তোমার কথা বলেছি আর এইরকম একটা আওয়াজ করেছে তিনি ওই মনিবটা আওয়াজটা করলেন যখন এই আওয়াজটা করলেন আর সাথে সাথে এই পাখিটা মরে গেল মনিব আফসোস করে বলতে লাগলো হায় হায় আমি কি ভুল করলাম এই পাখিটা আমি আওয়াজ শুনাইলাম আর এই পাখিটা মরে গেল এত শখের পাখি এই পাখিটা তো মরে গেছে এখন আমি কি করব মনের দুঃখে কি করলেন খাঁচা থেকে যখন পাখিটা বের করে ওই রাস্তায় নিয়ে পালাই দিলেন পাখিটা হা করে হাসি দিয়ে আবার উড়াল দিয়ে জিন্দা হয়ে চলে গেল মনিব জিজ্ঞাসা করলেন পাখি আমার সাথে কেন তুমি প্রতারণা করলেন তুমি কেন আমার সাথে সংসাধনে করলে ওই পাখি বলে মনি শোনো আমি তো খাঁচায় বন্দি পাখি নয় আমি তো ফিরে উড়ার মতো স্বাধীনভাবে ঘোরাফেরা করার মতো পাখি ও মনি তুমি যখন আমাকে পাখির ভিতরে আটকাই রাখছো আমি দেখলাম খাঁচার ভিতর থেকে আমার আর বাহির হওয়া কোনো সম্ভব নয় আমি বাহির হতে পারবো না এই জন্য আমি একটা কৌশল অবলম্বন করলাম ও মনি তুমি যখন ওই পাখিদেরকে আমার কথা বলছো তারা ওই আওয়াজের ভিতরে আমাকে শিখাই গেছে হে পাখি তুই যদি মরার আগে যদি মরার ভান করে পড়ে থাকতে পারো তাহলে ওই দুনিয়ার খাঁচার মধ্যে থেকে হে পাখি তুই মুক্ত হয়ে যাবি আল্লাহর ওলিরা দুনিয়ার খাঁচা থেকে মুক্ত হওয়ার জন্য মৌত কবলাল মাউত তারা মরার আগে মরে যায় মরার বেশন পরিধান থাকে আর এইরকম অবস্থায় থাকে যাতে করে তারা মরে যায় আর এই মরার ভাস যখন দেখে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুক্ত করে দেয় তারা সারা পৃথিবী সায়ের করতে থাকে সানুরিহিম আয়াতিনা মুবিন আফাকি আনফুসিহিম আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি এই পবিত্র আত্মার গুণকে সারা পৃথিবী সায়ের করাবো তারাই হলো আমার কামিল মুর্শিদের সেই পবিত্র আত্মা মরার মতো পড়ে রয়েছে দুনিয়ার জিন্দেগির এই কয়েকখানার ভিতরে তারা পড়ে রয়েছে
আর তারা অপেক্ষা করতেছে কখন আল্লাহ রাব্বুল আলামিন এই কয়েদখানা থেকে এই জেলখানা থেকে তাকে মুক্ত করে দেন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুক্ত রকম করবে আল্লাহ বলেন ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي কিতাবের ভিতরে আসছে কোরআনের ভিতরে আসছে যখন এই সমস্ত রোগ যারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ফেদা হয়ে যায় কুরবানি করে নিজের জীবনকে সব কিছু বিসর্জন দিয়ে মরার মতো পড়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় তাদেরকে ডেকে ডেকে বলবে হে পবিত্র আত্মা বের হয়ে আসো তোমার প্রভুর সন্তুষ্টির উপরে ফাদখুলি ফি ইবাদি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও ওয়াদখুলি জান্নাতি তুমি সরাসরি জান্নাতে চলে যাও কিতাবের ভিতরে আসছে যখন এই সমস্ত লোকগুলো দুনিয়া থেকে যাবে আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই জান্নাতটা কি করবে তাদের সামনে উপস্থিত করে দেবেন সুবহানাল্লাহ উপস্থিত করে দেবেন আবার কামিল মোর্শেদ বলছেন যে এই হাক্কানি দরবারটা হলো জান্নাতের বাগান সুবহানাল্লাহ জান্নাতের বাগান কারণ এই জান্নাতের বাগানে যারা আসবে এরাই হলো পবিত্র লোক এবং তারাই পবিত্রতা অর্জন করবে সুবহানাল্লাহ যখন তাদের সামনে জান্নাতে উপস্থিত করবেন তারা দুনিয়ার কোন চাক চাক দেখে তাদের মন ভরবে না তারা অস্থির হয়ে যাবে ছটফট করতে থাকবে কিভাবে দুনিয়া থেকে চলে যাবে আর যখন তারা দুনিয়া থেকে চলে যাবে কিতাবের ভিতরে আসতে তাদের মৃত্যুর কোন এই রকমের কোন ভয় থাকবে না তারা মৃত্যুর যন্ত্রণার যতই হোক এই মৃত্যুর যন্ত্রণা কষ্ট একটু তারা অনুভব করবে না সুবহানাল্লাহ যদি কাউকে বলা হয় যে তোমাকে ওই সামনে একটা স্বর্ণের টুকরো আছে দেওয়া হবে কিন্তু এখানে একটা আগুন পর্যন্ত একটা জায়গা আছে ওইটা কি করতে হবে লাফ দিয়ে যাইতে হবে ওইটা তোমাদেরকে পার হয়ে যেতে হবে তখন দেখা যাবে যে লোকটা ওই আগুনকে ভয় করবে না ওই তরলকে ভয় করবে না সেই সম্পদ নেওয়ার জন্য সে কি করবে সে তাড়াতাড়ি লাফ দিয়ে ওকে নেওয়ার জন্য চেষ্টা করবে আল্লাহর ওই জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু যতই কষ্ট হোক তার কষ্ট অনুভব করবে না কারণ তারা মৃত্যুবরণ করলেই তারা কি হয়ে মুক্ত হয়ে যাবে ফিরে পাই যাবে সুবহানাল্লাহ আমার কামেল মোর্শেদ সুবিন কাদান গাছি রহমতুল্লাহ আলাই এই দরবার আমাদের জন্য দিয়েছে মুমিন হওয়ার জন্য যাতে করে আমরাও ওই রকম মুমিন হয়ে জান্নাতে যেতে পারি সুবহানাল্লাহ এই জন্য হাজিরিন 10 দিন ধরে এখানে থাকব আমার কামেল মোর্শেদের নকশে কদমে চলার তৌফিক আমরা কেন আল্লাহ আমাদেরকে দান করে চেষ্টা করব কামেল মোর্শেদের হুকুমে চলার কারণ কামেল মোর্শেদ আমাদেরকে কি করবে পবিত্র করে পবিত্রতা অর্জন করে তারা জান্নাতি করে দেবেন সুবহানাল্লাহ এজন্য প্রিয় হাজিরিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দরবারের আদব এবং তাজিম করার তৌফিক দান করুন আমরা যেন কামেল মোর্শেদ নকশাকদারে চলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন আমিন ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হাক্কান দুরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা كما صلى الله عليه وسلم كما قال سيدنا ابراهيم وعلى ال سيدنا ابراهيم انك حميد مجيد اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمه للعالمين شعب المدنيين سيدنا مولانا نبينا محمد وعلى اله وعلى بيته وبلاده وذرياته وعلى اله واصحابه واوليائه وامته اجمعين كما صليت وسلمت وبارك ورحمت على سيدنا ابراهيم وعلى ال سيدنا ابراهيم انك حميد مجيد الحمد لله رب العزه الدار والعمر شكرا لك يا الله بارك আমাদের কে বলদেশ শুরু থেকে পর্যন্ত দিনই আলোচনা কোরআনের আলোচনা ওলি আল্লাহর সম্পর্কে আলোচনা শোনার তৌফিক দিয়েছেন সবাই বলে আলহামদুলিল্লাহ তো ইনশাআল্লাহ আগামী কালকে আমাদের মজলিস সকাল 10টায় শুরু হবে ইনশাআল্লাহ সকাল 10টায় মজলিস শুরু হবে এবং 12টায় শেষ হবে তাসাউফের মজলিস হবে আগামী কাল তরিকাতের কথা হবে আল্লাহর ওলিদের যে প্রেম ভালোবাসা আল্লাহর সঙ্গে সেই সম্পর্কে আলোচনা ইনশাআল্লাহ হবে আমরা প্রতিদিন নির্ধারিত সময়ের পূর্বে
জরুরা সেরে আমরা সকলে বদেশে চলে আসবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আর একটি এলান হলো যে আমরা প্রত্যেকের সামানের হেফাজত করবো, যার সামান সে হেফাজত করবো, খবরদার অন্যের কোন সামান তার বিনা ইজাজতে আমরা কখনো নিব না, ধরব না, যদি ধরতে হয় নিতে হয় তার অনুমতি নিয়ে তারপরে ধরব। আর একটা কথা বলো, কারণ অনেক সময় হতে পারে অন্য মানুষ তারা ইনভাইট মতো ঘের ধরে টুপি পরে পায়জামা পরে পাঞ্জাবি পরে তারা ভিতরে আসবে, আপনার সঙ্গে মহব্বত কথা বলবে, শেষ পর্যন্ত আপনার পকেট খালি করে নিয়ে যাবে। হতে তো পারে, আমাদের সতর্ক থাকা তো কোনো সমস্যা নেই, অসুবিধা নেই, আমরা সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ মসজিদের দরবারে আমরা দূর দূরান্ত থেকে আসি, খবরদার আমাদের জন্য কোনো বেয়াদবি না হয়, আমাদের থেকে কোনো প্রকার বেয়াদবি যদি না হয় মসজিদের দরবারে আমরা ধীরে সুস্থে চলবো এবং আদবের সঙ্গে চলবো, আদবের সঙ্গে কথা বলবো, নিজের হকটাকে দাবাই রেখা অন্যের হকটাকে উঁচু করার চেষ্টা করবো, অন্যকে অগ্রগামী করব, এই দিকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এই 10 দিন কামের মসজিদ আমাদেরকে ডেকেছে, এই 10 দিনের এই মসজিদে যদি আমরা জুড়ে থাকতে পারি, নিয়মিত মসজিদে বসতে পারি, আল্লাহ পাক এই 10 দিনের মেহনতের বদৌলতে আল্লাহ পাক আগামী 1 বছর চলার জন্য বাঁচে আল্লাহ পাক আপনার আমার মধ্যে এই মসজিদের দ্বারা কামের মসজিদের মাধ্যমে আমাদেরকে দান করবে ইনশাআল্লাহ। এখন অনুষ্ঠান শুরু হবে ইনশাআল্লাহ। আমরা দিলের থেকে আওয়াজ বের করে সহজ শুদ্ধ করে আমরা ধীরে স্থির ভাবে পড়ব সময়, আমরা সকলে একবার হাকার দুশো করি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা ওয়া রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শামিল মুদাবির সাইয়্যিদা মাওলানা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আলিহি ওয়া যাতিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আযওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া জারি ওয়া উম্মতি আজমাইন كما صليت وسلم تبارك ابراهيم على سيدنا ابراهيم وعلى ال سيدنا ابراهيم انك حميد مجيد. قال ما شهد اقبال بابوي اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله. اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله. اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله. اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله. اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله. ذكر عشير قرب امرا قول بار سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر قول بار سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله لا اله الا الله والله اكبر. এবার আমরা পড়বো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, পাঁচবার পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা
إلا بالله العلي العظيم لا حول ولا قوة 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 إلا بالله العلي العظيم كبر تقدير صبح قدوسهم ربنا ورب الملائكة والروح كلهم سبحان قدوس ربنا ورب الملائكة والروح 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 قل استغفر الله ربي من كل ذنب وأتوب إليه بالبربري أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه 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 أعوذ بالله أكبر كتب بسم الله شكر سورة الفاتحة أكبر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أعوذ بالله أكبر كتب بسم الله شهد سورة الإخلاص قل هو الله سبحانه قل هو الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد
لم يرد عنه الأرض ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আমরা পাঁচবার সূরা ফাতিহা পড়েছি, পনেরোবার সূরা ইখলাস পড়েছি। এই দুটো সূরা পড়ার দ্বারা আমরা প্রত্যেকে আট খতম দশ পারা করার শিরক করার সওয়াবে মালিক হয়েছি ইনশাআল্লাহ আল্লাহর রাসূলের হাদিসের বর্ণনা অনুযায়ী। এবার আমরা সূরা ফালাক এবং নাস পড়ব। সূরা ফালাক এবং নাস পড়লে মানুষ সকল প্রকার অনিষ্ট অমঙ্গল সিরের দুর্ঘটনা জাদু গোলাবান সকল প্রকার ক্ষতির থেকে মানুষ হিফাজত থাকতে পারে যদি সূরা ফালাক এবং নাসের আমল করে। আমরা সূরা ফালাক পাঠ করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. سورة الناس والبر. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. إبارة من حقنا الدرشي قلبه حقنا الدرشي يدوب مرتبة ولا الدرشي. এই দুরুশরীফ পড়লে তিনশত দুরুশরীফের ফজিলত হাসিল হয়। অর্থাৎ যত প্রকার দুরুদ আছে সকল প্রকারের দুরুদের আলফাজ শব্দ এই আকারে দুরুশরীফ মধ্যে আছে। এই জন্য ভাই আমরা আকারে দুরুশরীফ আমরা যে দশদিন এখানে থাকবো যাদের এখনো মুখস্থ হয় নাই এখান থেকে অজিফার কাপ নিয়ে আমরা এই দশদিনের মধ্যে আকারে দুরুশরীফটা মুখস্থ করে নিতে পারবো না কি পারেন ভাই? মেহরবান করে আমরা প্রত্যেকে যাদের মুখস্থ নাই আমরা এখান থেকে অজিফের নাম নিয়ে হাকান দোষী মুখস্থ করে নেব। এটা বরবর দোষী আছে আমরা হাকান দোষী বারবার করি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা রাসূলিল কারীম রাহমাতুল আলামিন শাফিউল আমিন সাইয়্যিদা ওয়া আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আযাবিহি ওয়া যুরিয়াতিহি ওয়া বনী আশহাবিহি ওয়া জামিউল উম্মাতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম সাইয়্যিদা ইব্রাহিম وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على سيدنا الرسول الكريم رحمة العالمين شهاب الدين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذرياته وأخوانه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وبارك ورحمت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على سيدنا رسول الكريم رحمة الله عليه وسلم النبي.
اللهم صل وسلم وبارك على رسول الكريم محمد العالم شعب النبي سيدنا مولانا نبينا محمد وعلى اله وعلى بيته واولاده وذريته وارواحه واصحابه واولياء وامته اجمعين كما صليت وسلمت وبارك على سيدنا ابراهيم وعلى اله سيدنا ابراهيم انك حميد مجيد اللهم صل وسلم وبارك على رسول الكريم محمد العالم شعب النبي سيدنا مولانا نبينا محمد وعلى اله وعلى بيته وبراته وذريته وارواحه واصحابه واولياء وامته اجمعين كما صليت وسلمت وبارك ورحمت على سيدنا ابراهيم وعلى اله سيدنا ابراهيم انك حميد مجيد. شكرت القران المنازع. اللهم ربنا امين. اعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وارحمنا لنكونن من الخاسرين. ربي ارحمهما كما ربياني صغيرا. ربي أوصني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وان اعمل صالحا ترضاه واصلح لي في ذريتي اني تبت اليك واني من المسلمين. ربنا واجعلنا من لدنك وليا واجعلنا من لدنك نصيرا. ربنا تقبل منا انك انت السميع العليم وانك كريم مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا ارحم الراحمين. حتى ندر شيء. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمه الله من شر الجليل سيدنا مولانا نبينا محمد وعلى اله وعلى بيته وبلاده وعلى رياضه وعلى اصحابه وعلى امته اجمعين كما صليت وسلمت وبارك رحمه الله سيدنا ابراهيم وعلى اله سيدنا ابراهيم انك حميد مجيد. لا اله الا الله محمد رسول الله والنبي الله صلى الله عليه وسلم. এখন মৃত্যুর কথা রচনা করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি দৈনিক 20 বার মৃত্যুর কথা স্মরণ করে আর ওই দিন যদি সে মারা যায় আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। بسم الله الرحمن الرحيم آگا اپنے موسیقی کو بشر نے اسلام آن سو بلتا کر کے خبر نہیں سوائے ساکینہ نے قصر بڑھتر کے آخر جاؤ گے میٹی کے اندر پھرشت رام کے کہا کر دم کے پہنو تو لگا سے مر جمع کام حضرت آدم کا بھی نیچے زمین کی جلو سے نوے کشتے بارے اللہ بھی آس جلو سے یوسف و یاکو کو اسمائل ویسا کو خلیل حاکم آدم سلیمہ مہر والے جلو سے بھول اور ادری سنگھ و شیش وائی و شوائی و دعوت اسلام کا کٹار جنت جلو سے आसमां पर ईसा और दाऊद मूसा खाक में लेके कौन रिकॉर्ड करेंगे हम से चल बसे बरसों चल बसे में तीन हाबी ऐसी सुरसया चल बसे में तीन हाबी ऐसी सुरसया आखिर बना वास्तु दिन के जमीन व आसमां पैदा हुई जन्नत और फिरदौस में वहां के मैंने चल बसे आह अबू बकर और उस्मान वाली शैतान जहर बनाम का देखा के चल बसे हजरत देखा उन्होंने साहब की रसूल अल्लाह की तो ये होता है नबी के दोनों बेटे चल बसे नूर सच में बोलता जाने देने से दुश्मन के दहार पीलिया और पाराए दिल मुंह से डाले चल बसे बोली चलवा संग दीन हम भी ऐसे सुरसया चलवा संग दीन हम भी ऐसे सुरसया आखिर बना शादस्त कर वाले जाले वो कहाँ से जब मित्र उन्हें सा वशम चिर का चलवा से
গোহানি প্রসাদে আর মালিক হামলে বাম ইন্তেজামে সরাকর কে থেকে ভরে চলছে গাউসুল আদম শাহ কন্ট্রোল গাদের কারণে ভর আর জিলাতে শিবলি কি মানন্দ করতে চলছে ইসু বসে রাত রানায় নাও বিনতেছে কেপনায় সার গো দেখে তমাশে চলছে বলি চলছে দিন আমি এসে চলছে আ চলবাসে রাজ্য মেরে সপ্তাহ ভোট বলে কর চলে কোচা কোচা মুস্তাহার করতে হয়ে এই যে আমরা আখের পড়া পড়তেছি এটা কি আছে আল্লাহ সূরা রহমানের মধ্যে বলেছেন কুল্লু মান আলাইহা ফান অজহর আওয়াজ না আওয়াজ হলো রব্বিকা রুল জালাল হয়ে এই পৃথিবীতে যা কিছু আছে সব একদিন শেষ হয়ে যাবে একমাত্র বাকি থাকবে আল্লাহ তাআলা আর এই যে এখন যে বলতেছি যে মৃত্যুর কথা আমি আমাকে বলতেছি হে মন শুনো এই দুনিয়া যা কিছু আছে সব একদিন শেষ হয়ে যাবে তুমিও শেষ হয়ে যাবে এবার একমাত্র আল্লাহ বাকি থাকবে যখন সেকান্দার মার গিয়া ও শিবাজি সেকান্দার ভাষা কথা বলা হচ্ছে সেকান্দার ভাষা মৃত্যুর আগে তার মন্ত্রী পরিষদ ডেকে বলতেছে আমার মৃত্যু হলে আমার কাফনের কাপড় পরাইয়া গোসল দিয়া কাপড়ের কাপড় পরাইয়া আর খাটের উপর চড়াইয়া আমাকে অরিত করতে ঘুরাবে আর আমার দুইটা হাত দুই দিকে বের করে হাতের মধ্যে মাটি দিয়া মানুষের কাছে এই কথা নাই বলবে এত সারা পৃথিবীর বাচ্চা ছিল সেখানকার কিন্তু মৃত্যুর সময় দুনিয়ার ধন সম্পদ কিছু সে নিয়ে যেতে পারে নাই থাকতে পারবে না যার মৃত্যুর বরণা জারি হয়ে যাবে এক সাথ বিনা ঠারে দিন গাওয়া দেখতে দেখতে সারা দিন আসনা চলবে খানায় আসলে জানে কি তারা তোফিকের
कर खोला के देखे मियार कैसे चलवा से बोली चलवा संगे दीन हम भी ऐसे सुरा से आ चलवा संगे दीन हम भी ऐसे सुरा से आ आखिर बना এখন একটা মোনাজাত করব এটাকে বলা হয় মোবারক বাণী এটা কি আছে শুনুন দাদা নাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি 14 বছর সময় দোয়া করেছিলেন এই সময় এই দোয়াটা তিনি করেছেন এবং এই দোয়া আল্লাহর কাছ থেকে তিনি কবুল করে নিয়েছেন এবং সেই সময় তিনি দোয়া করেছিলেন এলাহি মুসলিমুল জালসা জলিসু কিয়ামত তক মোবারক হে আল্লাহ এই মুসলিমুল জলসায় কামল বন্ধু যত মানুষ আসবে বলবে
رحمت الله کے وسیلہ سے اور خاص کر ہمارے کارن مشیر روشن کو کے زندہ ہے اس کی موت ہے رحمت الله کے وسیلہ سے خاص کر ہمارے کارن مشیر روشن کو کے زندہ ہے اس کی عاشی رحمت الله کے وسیلہ سے خاص کر ہمارے کارن مشیر روشن کو کے زندہ ہے اس کی شاہ وشی کو کے ہے رحمت الله کے وسیلہ سے خاص کر ہمارے کارن مشیر روشن کو کے زندہ ہے اس کی موت ہے کا تیرے سماش اور کے بعد اور کے وسیلہ سے আর কিয়ামত হল সুন্দরদান কাছে তমাম কামিল মুশিদের কাছে কামকে ওসিরা সে মুশিদরা বলেন বড় বড় শেখার মধ্যে না করেন তমাম দায়রা রাসূলের নগরের মধ্যে মোবারক মোবারক আসার রাসূল উষা করে বিবাহের মধ্যে মুস্তে কো চলে বাড়ি তারা দেন আজম সরাদম পত্র কাজ করে ইবাদত মে এলম রুল মে ফরগদর মোহর করে কাল সাদে রহমতে দা মধ্যে মেশা মত করে মে কিয়ামত মোবারক হোক রা কিয়ামত আসার দরজা উন্নতর বিজান মালিক দা তারা আল্লাহ দুনিয়া তরস না দুনিয়া ও আখিরাত ইবাদত কে নওয়াজ করে দুরুদ পড়ায় আল্লাহ تیرے حضور صلی اللہ علیہ وسلم کو قبول کرنے کی توفیق کو تیرے خاص خاص عبادت میں بولو میں قبول کر کر میں کار ساتھی میں رحمت الرحمن میں شامل کر لے میں قیامت تک مبارک ہو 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 এরাই নুরান করেন শুনুন হাদিসে বলা হলো প্রতি সস্তা দাবি দায়ী করে না প্রকাশে মধ্যে মধ্যে ভাবে মারতে পান করে কিয়ামত তক হাতে ধরে কে কোন সাথে কোন মত আসা বুঝ আসা কে না হয় না দাদা দুশরা তোমার বাত করে কত জানে গেলে মান কিয়ামত ভয় হয় এরা জান্নাত গুরু আসে সালাম আসে মধ্যে মধ্যে বল মারতে মন করে সারে গুনে কে দা ইমানদার কে দিন মন রো ভাগ ভাগ করে প্রায় আল্লাহ আপনি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নামাজ রোজা জাকাত করতে মধ্যে মহব্বত করে করে তোমার ইমানদার উম্মত করতে আর ঘর ঘর জানে কানে মে কিয়ামত তক মোবারক হো বল মোবারক হো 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 আল্লাহু আকবার أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم آي پاک پروت دیگر آدم محمد نے جو اس وقت کو تصفیہ دار کے تدریس کے طریقے کا میں پاک مسجد کو تلاوت کی گئی ہے اس کے پڑھنے میں اگر کسی قسم کی غلطی ہو وہ سب آپ فرما آج واقعات ہم جو اپنے دل کو پوری طرح سے تیرے طرف رجوع نہ کر سکے تصفیہ سے باز رہا ہے حضرت اللہ کر اور اپنے رحیم ہی اور کریم سے اسے قبول فرما اور اس کا اسماء و صفات کائنات کو بہت خیر بولا فضل نبی شفیع النبی جناب احمد مرتضی محمد مصطفی صلی اللہ علیہ وسلم کی روح مبارک پر ہو جان اور ان کے تباس کو مومنین کو مومن آپ کو مسلم کو مستحاد جو حضرت آدم علیہ السلام کی زمانہ سے لے کر قیامت تک جتنے لوگ پیدا ہوئے ہیں پیدا ہوئے ہیں انہوں کی روح مبارک پر ہو جان آج تک گیس کا زور تمام میں کام بھی علیہ السلام کا سبھی کے بارے میں صحابہ تامین تابی تابی نائی میں مستحدی روح میں طریقہ کا اس کو دو رکیم رکیم ندیب شریف سعید پر اللہ اور بلگرن دین پہنچار بھی کو در خنوازہ اور بہنوں طریقہ کے کل
المرشد ورب المرد ورسك صاحب وزا عرسك صاحب المرشد مولانا دان قاسي سوى المبدي رحمة الله قدس عزيز سعيد المبهار والموجا عرسك صاحب المرشد مولانا المعزم سوى المبدي رحمة الله قدس عزيز سعيد المبهار والموجا عرسك صاحب المرشد مولانا عمشي سوى المبدي رحمة الله قدس عزيز سعيد المبهار والموجا عرسك صاحب المرشد مولانا شعب وشي بلو رحمة الله قدس رضي سعيد المبارك والموجا حاسبا كما سوى مشيد كان ورات حال دجال كامل تل نصر نصر جتے قائدا ہوئے اور قائدا ہوئے گنوں کی روح مبارك والموجا اور خاص کر کے ہمیں جتنے لوگ شریک آئے ہم سب کو اس دار میں سے جو دار بنا سے دار بقا کی طرف رحمت کی گئی ہے ان کو ان کے عام والدہ تو مہجر دار کی روح مبارک اور اس کا سوال موزا رائے خاص کر کے ہم سب کو مہم آپ کی روح مبارک اور اس کا سوال موزا خاصل کا ہمارے تمام پیر بھائی تمام پیر بولے میں سے جو دار بنا دار بقا کی طرف رحمت کی گئی ہے ان کی خبر دربار مشیر میں پہنچا ہے تو نہیں پہنچا ہے تمام پیر بھائی تمام پیر ان کی روح مبارک اور اس کا سوال موزا اللهم اغفر لعينا وعيدنا وشاهدنا وغائبنا وسقينا وكبيرنا وذكرنا وأنثانا اللهم من أحييت منا فهي الإسلام ومن توفيت منا فتوفى الإيمان برحمتك يا أرحم الراحمين الهي رحمت جعل كر كما قد تبع وعلم قال الهي رحمت جعل كر كما قد تبع وعلم قال وشهد من تسليم فقير آل عجي صادق آل فاطمة الزهراء رضي الله تعالى عنها وسلم حضرت مرشد مولانا اعلان قاسم صوفی مفتی میر بین شاہی عظیم قریب کا نہایت اعتبار مفتی رحمت اللہ علیہ کی روح مبارک آمین الہی رحمت جل کر قیامت ہم بھی روشن من دستیر فقیر حضرت مرشد مولانا معزز صوفی مفتی میر بین شاہی عظیم قریب کا نہایت اعتبار مفتی رحمت اللہ علیہ کی روح مبارک آمین الہی رحمت جل کر قیامت ہم بھی روشن من دستیر فقیر حضرت مرشد مولانا عمشی صوفی مفتی میر بین شاہی عظیم قریب کا نہایت اعتبار مفتی رحمت شریعت طریقت ہے کہ دیوار بھتی دعوت اور دعوت ہو پار اللہ خاص کر کے بولتا ہے کہ دین میں بلا کے حیات دے وقت راس پر بار ان کو صحت اور عافیت کے ساتھ رکھ ہر قسم کی بیماری سے شفا کامل عطا فرما الہی رحمت جل کر قیامت تک اولاد فاروق پر الہی رحمت جل کر قیامت تک اس طرح کا سی فرض کی منزل پر الہی رحمت جل کر قیامت تک ہم سب پر الہی رحمت جل کر قیامت تک ہم سب پر الہی رحمت جل کر قیامت تک ان لوگوں پر جو اس بلی سے لگ رکھتے رکھتے تھے اور خاص کر جو حاضر بار شادی مان ہے اس طرح گزر پر الہی رحمت جل کر قیامت تک کرے جو مسلم پر کو جاری ہونے والے قادر مبارک پر ان کے محبین اور متعلقین پر الہی رحمت جتنے لوگ شریک ہے حلال مندی کا وسیلہ لگا دے اور جو اولاد ہے اس کا اولاد دینے کا تو فرما جو کم دوست ہے اس کے رزق کے بکو شاشا کا فرما الہی رحمت جل کر قیامت تک حاضرین مجلس پر الہی رحمت جل کر قیامت تک غائبین مجلس پر یا الہی خاص کر کے رسول اللہ صلی اللہ علیہ وسلم اور ہمارے پاس کا بل مشہد کو وسیلہ سے خاص کر کے ہمارے مولد دکر درشمہ شہدو کا وطامت ورکت ان کی وسیلہ سے تمام دنیا میں جہاں جہاں پر قرآن کلاس کا مجلس خاص کر کے روزانہ مجلس ہفتہ مجلس ماہور مجلس اور سالانہ مجلس قائم کیا ہے اور قائم کرنے کا ارادہ کیا ہے ان تمام مجلسوں کو کہ ہم تک قائم اور دائم کر دیجئے یا الہی خاص کر کے ہم سب کو اللہ رسول اللہ کا بل مشہد کو حکم کے مطابق پانچوں کی نماز پڑھنے پانچوں کو روزانہ قرآن وظیفہ پڑھنے حلال رو لکھانے اور پڑھت کر کرنے اور سکول کرنے کا لبے پاک صحیح صحیح اطراف کرنے کا توفیق اور دور رب یا الہی خاص کر جو پیر بھائی بھی بولتا ہے اور جو پیر بھائی بھی بولا ان کے بی بیاں نفر پر ہے ان سب کو
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কাউকে মুশকিল উপর আমল خاص تمام بیر بھائی تمام بیر بھنوں کو کینسر کی بیماریاں سے حفاظت فرمائے یا الہی خاص کر ہم سب کو دنیا کے تمام فتنہ فساد سے خاص کر کے سود گھوش کی ظاہری باطن فتنہ فساد سے بچنے کا توفیق عطا فرما یا الہی خاص کر کے دوست روز کا سر نور سے گل کر تیرے خاص کر رحمت دے عطا فرما ان میں جتنے رکاوٹ ہیں تمام رکاوٹ کو دور فرما یا الہی خاص کر ہم دے دماغ سنی چلا اور ایک اور کی ماحول مجلس پر تیرے خاص کر رحمت دے عطا فرما اور تمام جہان لوگوں کے مجلس میں شریک ہونے کا توفیق عطا فرما یا الہی خاص کر آئندہ ہفتوں اور مجلس پر تیرے خاص کر رحمت دے عطا فرما اور ان میں جتنے لوگ آ گئے تمام لوگ کو دور فرما یا الہی نبی کریم صلی اللہ علیہ وسلم کے تفاضل سے ہمارے پاس کا مل مشدی کو سیرا سے حقن انجمن کی تمام جائیدات کو قیامت تک آپ نے حفاظت میں لی لیجیے اور حقن انجمن کی جتنے جائیداد دوسروں کے قبضے میں آپ ان سب کا حقن انجمن کے حق میں فیصلہ عطا فرما یا الہی خاص کر ہم سب کا لال مجھے کمر حرام کے کھانے کا توفیق عطا فرما اللہ حقن انجمن کو مکہ شریف مدینہ شریف کی طرف مرکز نور بڑا کر اس کے ذریعے سے قیامت تک تمام جہان والے کو ہدایت مغفرت کا نور عطا فرما یا الہی خاص کر ہیں دازن کا سے کسرا نور سے گلبر چاہتا ہے کسرا نور سے گلبر اکثر ان کسرا نور سے گلبر شاپور شیو پور کے سارا سر نور سے گلبر اور ہمرا کے سارا نور سے گلبر اور اولی گانس کے سارا نور سے گلبر تیرے خاص کا رحمت جاتا عطا فرما ان مجلس کو قیامت تک قائم ہے دائم کر دیجئے اور ان مجلس میں ہم سب کو شریک ہونے کا توفیق عطا فرما یا الہی جو پیر بھائی کی کون کسی قسم کے قرض میں مبتلا ہے کسی قسم کے معاملہ میں مبتلا کی پریشانی میں ہے روزے روزگار کی پریشانی میں ہے اور بہت قسم کی پریشانی میں مبتلا ہے ان سب کا اللہ تعالی کی مہربانی سے رسول اللہ صلی اللہ علیہ وسلم تمہارے سے اور ہمارے پاس کا میں مرشد کو سیرا سے تمام میرے بھائی تمام کے گھر کا ہر قسم کی پریشانی دور سے خلاص ہے عطا فرما اللہ خاص کر ہم سب کو نفس ہمارے کے مقر بھیج سے قیامت تک ہم سب کو نجات عطا فرما خاص کر کے نفس کی تمام بیماریاں سے ہم سب کو حفاظت فرما اللہ خاص کر کے کلکتہ بکر روکا اور ڈھکا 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 حضرت مولانا سبحان دادا انگاسی رحمت اللہ کے نام برابر بنا دیجئے اللہ جتنے بھی بھائی جتنے بھی بھائی جتنے بھی بھائی کے امتحان دیئے امتحان دے رہا امتحان دے رہے گے تمام کرم بھرا ہوا مطابعہ بھرتا بھرا ہوا یا اللہ خاص کر بھی پہلے بشن پر گنا رہا کہ اللہ کی مجلس پر ترے خاص رکھا رحمت دیا دادا بھرا ان میں جتنے رکاٹ ہے تمام رکاٹ کو دور فرما دیجئے اللہ خاص کر تمام جو ہم لوگ خاص کر ہم سب کو بنا کھاتا خاص فرما دیجئے خاص کر ہم سب کو والدین کے گناہ ختم فرما دیجئے اللہ خاص کر کلیان مرد جتنا کام باقی ہے خاص کر کے باغ باڑی کا جتنا کام باقی ہے ان کاموں کو کام یہ کہ دور پر اپنی نور بہن کو دور کر دور کر میں کام سے دی میرا مدد دیتا ہوں دن شامل کر دیجئے ان میں جتنے رکاوٹ تمام رکاوٹ کو دور فرما دیجئے یا اللہ خاص ان کا حق نے انجمن کے جتنے مدرسہ ہے تمام مدرسوں پر خاص ان کا رحمت زیادہ عطا فرما تمام مدرسہ کے تمام اساتذہ ذکر اور طلباء اکرام پر کی رحمت نازل فرما ان کو مکمل طور پر کمی بھی حاصل کرنے کا توفیق عطا فرما اور جنہوں نے قران پاک حفظ کر رہا ہے یا اللہ ان کو حسن کے ساتھ حفظ کرنے کا توفیق عطا فرما ان کا حق نے انجمن کا حق نے انجمن کی خدمت کرنے کا توفیق عطا فرما یا الہی خاص کر حق نے انجمن کے بارے میں جن لوگوں نے آئے جو نے کرتے ہیں شفائے کامل عطا فرما اللہ خاص کر ہم سب کو موت کے وقت آب زمزم کے پانی پیتے ہوئے مبارک لان سوتے ہوئے رسول پاک صلی اللہ علیہ وسلم کی دیدار کرتے ہوئے اور ہمارے پاس قابل مرشد کو زیارت کرتے ہوئے حق نے وہی بات کرنے دوشی کرتے ہوئے ایمان کے ساتھ عزت کے ساتھ کلمہ طیبہ لا الہ الا اللہ محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم پڑھتے ہوئے خاتمہ بالخیر نصیب فرما اللہ ہم سب کو تمام دعاؤں کو قبول فرما یا اللہ خاص اللہ جتنے بھی بھائی جتنے بھی بہن
گھر ملک میں یا اللہ اس مجلس میں شریک ہوا ہے لائک میں شریک ہوا ہے اللہ تمام پیر بھائی تمام پیر گرو رب کے خاص کا درما دیتا ہوا تھا فرما اللہ خاص کر ہم سب کو ہدایت نصیب فرما ربنا اتنا فی دنیا حسنا و فی الاخرہ حسنا فی ہذا النار سبحان ربک رب العزت عما یصفون و سلام علی المرسلین الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته عبد القاسم محمد رسول الله نور من نور الله صلى الله عليه وآله وسلم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وارحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب أوزعني أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين ربنا واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا ربنا تقبل منا انك انت السميع العليم وانك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا ارحم الراحمين حقا عند الرسل اللهم صل وسلم وبارك على نبينا رسول الكريم رحمه الله بشهر النبيين سيدنا وقال نبينا محمد وعلى اله واجمعين واولاده اجمعين واصحابه اولياء امته اجمعين كما صليت وسلمت وبارك على سيدنا ابراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم وبارك على ربك الرسول الكريم رحمة العالمين شافي المؤمنين سيدنا مولانا نبي محمد وعلى آله وآل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأولياء أمته أجمعين كما صليت وسلمت وبارك رحمك على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم وبارك على ربك الرسول الكريم رحمة العالمين شافي المؤمنين سيدنا مولانا نبي محمد وعلى آله وآل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأولياء أمته أجمعين كما صليت وسلمت وبارك عند سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله نور من نور الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته مهربان كده شكرا جزيلا لك طول بس قولي এবং আগামীকাল মজলিস সকাল 10টায় শুরু হবে ইনশাআল্লাহ তার পূর্বেই আমরা জরুর আসলে মজলিসে শুরু করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন